हेलो स्टूडेंट्स, वेलकम। तुम्हारे सबा के वेलकम जाना एम्सर यूट्यूब चैने। तुम्हरा जरा एख जयन करो ताड़ी जयन कर जाओ। हमारे आजकल सेशन हे डिस्टेंस एंड डिरेक्शन सेंस टेस्टर ओपर। सो हमें रिक्वेस्ट करब तुम्हारा ताड़ाताड़ी जॉइन कर जाओ। जरा अलरेडी आछो तारा वीडियो शेयर करो और निजेराओ जॉइन कर जाओ। जदि केउ लाइव थेके थाको ताहले आमाके अवश्यई जानाबे जे आमी विजिबल कि ना, आमी स्क्रीने जा देखाच्छि सेटा तुम्हारा सबाई देखते पाच्छो कि ना एवं आमाके सुनते पाच्छो कि ना। ऑलराइट, आमादेर आजकेर सेशन क्वेश्चंस ऑन डिरेक्शन एंड डिस्टेंस सेंस टेस्ट, जेटा आमरा टार्गेट करेछि कोन कोन एग्जाम्स अपकामिंग एसएससी सीएचएसएल जेटा अगस्ट मासे आसते चलेछे। आमरा जानी सबाई जे डेट्स अलरेडी अनाउंसड हो टेंटेटिवलि अगस्टे होबे अपकामिंग एसएससी सीपीओ एग्जाम। परवर्तीकाले आरो जे एग्जामसगुलो होबे एसएससी सीजीएल बा रेल सेगुलोकेओ टार्गेट करे आमादेर आजकेर सेशन। आमी स्टार्ट करब आमादेर आजकेर सेशन डिरेक्शन एंड डिस्टेंस सेंस टेस्ट। आमी फार्स्ट क्वेश्चने जाच्छी। अच्छा, क्वेश्चने जावर आगे आमी तोमादेर एकटा बेसिक आइडिया दिए दी जे डिस्टेंस एंड डिरेक्शन सेंस टेस्टेर ब्यापारे सेटा की रकम होय। आमरा कि जानी जे आमादेर मेन चारटे डिरेक्शन आछे, नर्थ, ईस्ट, साउथ एवं वेस्ट। ऑलराइट, तो आमादेर चारटे डिरेक्शन आछे नर्थ, ईस्ट, साउथ एवं वेस्ट, जेटा तोमरा एखन स्क्रीने देखतेओ पाच्छो। तार साथे कि आछे नर्थ और ईस्टेर माझखाने ठीक एकदम मिडले जे डिरेक्शनटा हय सेटा होच्छे नर्थ ईस्ट। ईस्ट एवं साउथेर ठीक मिडले जे डिरेक्शनटा हय सेटा होच्छे साउथ ईस्ट। साउथ एवं वेस्टेर मिडले हय साउथ वेस्ट और नर्थ एवं वेस्टर मिडल है नर्थ वेस्ट। तो आशा रखी तुम्हारा ये जिनिसटा बुझते पारले आमी कि बोलते चाहिलाम। आमी एखोनो कोनो कन्फार्मेशन पाइनी जे आमाके शुनते पाच्छो ना देखते पाच्छो कि ना। तो आमी किन्तु स्टार्ट करे दिच्छी, तुम्हारा ताड़ाताड़ी जॉइन हो जाओ। ओके, सो देखो एखाने आमी जेटा स्क्रीने एखन देखाच्छी जे नर्थ एवं ईस्टर माझखाने नर्थ ईस्ट बोललाम। तो एबार नर्थ और ईस्टर माझेओ एकटा अंगेल आछे, सेटा कि सेई अंगेलटा होच्छे 90 डिग्री। सब समय जानबे कि नर्थ और ईस्टर माझखानेर अंगेलटा होच्छे 90 डिग्री। ओके, आमी एखन देखते पाच्छी लाइव। ओके, हाँ राहुल बोलछे हाँ मैम देखते पाच्छी। ओके थैंक यू। अच्छा देखो, हमें एक एतक्षण बोधे तुम्हें छिले ना, तो एक बार रिपीट कर दीची। तुम्हारा जरा एक जॉइन कर ले तादे जो एक बार रिपीट कर दीची कि हमारे मेन चारटे डिरेक्शन आछे नॉर्थ, ईस्ट, साउथ एवं वेस्ट। एवं कि तादेर माझखाने ठीक माझखाने माझखाने आरो चारटे डिरेक्शन है, जे रकम नॉर्थ एवं ईस्टर माझखाने नॉर्थ ईस्ट, साउथ एवं ईस्टर माझखाने साउथ ईस्ट, साउथ एवं वेस्टर माझखाने साउथ वेस्ट और नॉर्थ और वेस्टर माझखाने नॉर्थ वेस्ट। ओके, तुम्हारा जो बुझते पे थको ये बार जान देखने माझखने किंगल्स लिखे दीची से नर्थ और ईस्टर माझखने 90 डिग्री। हमें शुद्ध एकटाई लिखे बाकीगुलो लिखी, बाकीगुलो एकदम सेम। मैं कि बोलते चाहिए नर्थ ईस्ट एर मजे जमन 90 डिग्री, ईस्ट और साउथर माझे 90 डिग्री, साउथ और वेस्टर माझे 90, वेस्ट और नर्थर माझे सेम 90 डिग्री। एवं ठीक जो मिडल दिए जे डिरेक्शनगुलो जाच्छे नर्थ ईस्ट बा साउथ ईस्ट, तादेर साथे मेन जे डिरेक्शनगुलो माने नर्थ ईस्टर साथे नर्थ ईस्ट कादेर के निये होच्छे नर्थ एवं ईस्ट के निये होच्छे, ताहले नर्थेर साथे नर्थ ईस्ट एवं नर्थ ईस्टर साथे ईस्टेर अंगेल कत होबे 45 डिग्री करे। तो बुझते पारले जे 90 डिग्री होच्छे नर्थ ईस्ट, ईस्ट साउथ एइगुलो आर 45 डिग्री होच्छे ठीक मिडलेर अंगेलगुलो। एवं तार साथे देखो आरो एकटा जिनिस आछे, एटा होच्छे क्लकवाइज और एंटी क्लकवाइज डिरेक्शन। क्लॉकवाइज डिरेक्शन काके बोलबो, घड़ीर काटा जेदिके घोरे माने ए डिरेक्शनटा। अच्छा सॉरी, क्लॉकवाइज आमरा कोन डिरेक्शनटाके बोलबो जेटा क्लॉकेर दिके
টার্ন করে হয় আর অ্যান্টি ক্লকওয়াইজ ঠিক তার অপোজিটটা। এই কনসেপ্টটা আমরা জানি আরও বিভিন্ন আমরা টপিকস করার সময়ও দেখেছি ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ, তো এইটাও মনে রাখবো। তার কারণ আমাদের যে কোয়েশ্চেনগুলো থাকে সেগুলো কীরকম হয় অনেক সময় থাকে ডিগ্রিজ বেসড, যে ক্লকওয়াইজে টার্ন করছে বা অ্যান্টি ক্লকওয়াইজে টার্ন করছে, তাই জন্য এই কনসেপ্টটা জানা দরকার। চলে আসবো আরেকটা টেবিলে, আমরা লেফট আমি এটার মানে হবে ওয়েস্টের দিকে, আর রাইট বললে 90 ডিগ্রি রাইটে ঘুরবো তার মানে ইস্টের দিকে। সিমিলারলি ইস্ট সাউথ আর ওয়েস্টের জন্য একইভাবে যাবে। অল রাইট, তোমরা যারা দেখছো তারা যদি কিলোমিটার, হি টেকস আ লেফট টার্ন অ্যান্ড ট্রাভেলস 10 কিলোমিটার মোর, দেন হি টেকস আ রাইট টার্ন অ্যান্ড ট্রাভেলস আনাদার 5 কিলোমিটার, অ্যান্ড ফাইনালি টেকস আ রাইট টার্ন টু কভার 10 কিলোমিটার। হাউ ফার ইজ হি ফ্রম হিজ অরিজিনাল পজিশন? তো দেখো আমি কোয়েশ্চেনটা রিড আউট করলাম, 16-এর কোয়েশ্চেন। তো এই ফার্স্ট কোয়েশ্চেনটা আমি আগে তোমাদেরকে বলছি যে তোমরা আগে এটা সলভ করে আমাকে জানাও অ্যান্সারটা কী হবে। তোমরা তোমাদের মতন করে সলভ করো, আমি তোমাদের এখন কিছু বলছি না নিয়ম নিয়ে বা রুল নিয়ে, তোমরা এটা সলভ করো করে যারা এখন লাইভ আছো আমাকে অ্যান্সারটা দাও। আফটার দ্যাট আমি তোমাদেরকে দেখাবো যে আমি কীভাবে তোমাদের সলভ করতে বলবো। তো তোমরা ঝটপট এটা আমাকে করে দেখাও, এটা খুবই ইজি কোয়েশ্চেন, একদম বেসিক কোয়েশ্চেন, আমি একদম বেসিক্স থেকেই স্টার্ট করছি, যেটা খুবই ইজি বলতে গেলে। দেখো তোমরা এটা পারছো নাকি। আচ্ছা, আমাদের আমাদের আজকের সেশন ডিস্টেন্স অ্যান্ড ডিরেকশন আবারও বলছি খুব ইম্পর্ট্যান্ট ফর এসএসসি এক্সামস, রেল এক্সামস অ্যান্ড এনি আদার এক্সামস, এটা তোমরা আপকামিং দেবে। আজকের কোয়েশ্চেন্সও বেসড একদম এসএসসির জন্যই এবং রেলের জন্যও এটা কাজে লাগবে নিশ্চয়ই। তো দেখো আমরা যত আজকে ক্রমশ যত আজকে সেশন এগোবে আমরা কিছু কিছু নতুন জিনিস শিখবো যেটা খুবই ইম্পর্ট্যান্ট আমাদের এক্সামসের জন্য শিখে রাখা। তো আজকে সেশন খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তোমরা যারা অলরেডি লাইভ আছো আমি রিকোয়েস্ট করব কি তোমরা তোমাদের ফ্রেন্ডসদের সাথে সেশনটাকে শেয়ার করে দাও, এবং অবশ্যই এখন যারা প্রেজেন্ট আছো তারা লাইক করো সেশনটাকে। ওকে, আমি একটা অ্যান্সার পাচ্ছি, দেখি আরও কিছু অ্যান্সার আসে নাকি। আমার কাছে অ্যান্সার এসছে 15 কিলোমিটার। আচ্ছা, আমাকে অ্যান্সার দিয়েছে রাহুল, রাহুলকে আমি রিকোয়েস্ট করব, রাহুল একবার তুমি তোমার অ্যান্সারটা রিচেক করো, তার কারণ এটা খুব ইজি কোয়েশ্চেন। আমার মনে হচ্ছে তুমি কিছু ভাইটাল বা সিলি মিস্টেক্স করছো যার জন্য তোমার 15 আসছে, এটার অ্যান্সার কিন্তু 15 হওয়ার কথা নয়। ওকে, আমি তোমাদেরকে স্টার্ট করছি, কীভাবে হবে সেটা একবার দেখ, নিশ্চয়ই চেষ্টা করবে। তো দেখো আমরা কী করি জেনারেলি, প্রথম লাইনে আছে রাম ট্রাভেলস টুয়ার্ডস ইস্ট কভারিং 5 কিলোমিটার, প্রথমে ইস্টে যাচ্ছে 5, তো আমরা কী জেনারেলি করি ইস্ট ডিরেকশনে 5 এঁকে নিই। তো এভাবে আঁকি, তারপর হিটে দিকে টার্ন নিই, রাইট টার্ন, আবার রাইটের দিকে, তার মানে নর্থ থেকে রাইট আবার ইস্ট, আবার ইস্টে কত 5 কিলোমিটার। আফটার দ্যাট কি, ফাইনালি টেকস আ রাইট টার্ন, তাহলে সাউথ 10 কিলোমিটার। এই পয়েন্টে এখান থেকেও স্টার্ট করেছিলাম আমি, যেটা এক্ষুনি সার্কেল করলাম, তাহলে ওর ফাইনাল পজিশন হচ্ছে এইটা। তাহলে কতটা দূরে, এই দেখো এখানে 5 আছে প্লাস এই ডিরেকশনটা অলরেডি আমরা 5 বার করেছি, তাহলে 5 + 5 = 10 কিলোমিটার হওয়ার কথা। ওকে রাহুল, তোমার যে অ্যান্সারটা আসছিলো 15 সেটা 10 হওয়ার কথা। তো এটা আমরা জেনারেলি ট্রেডিশনাল ওয়েতে করে থাকি, আমরা কী করি যে এক্সামে এই ধরনের কোয়েশ্চেন দেখলেই আমরা খাতায় আঁকতে বসে যাই। তো আমরা একটা কথা মনে রাখবো এখন থেকে কি, যে আমরা এই টাইপের কোয়েশ্চেনগুলো এঁকে করবো না, আঁকতে গেলে অনেকটা সময় নষ্ট হয়। হয়তো এই কোয়েশ্চেনটা অতটা বড় নয় কিন্তু অনেক সময় এই ধরনের কোয়েশ্চেনে অনেকবার টার্ন হয়, রাইট টার্ন লেফট টার্ন এরকম অনেক টার্ন থাকে এবং অনেকগুলো ডিরেকশনে যায়, সেই ক্ষেত্রে কী হয় আঁকাটা অনেক বড় হয়ে যায় এবং আমাদের অনেক টাইম নষ্ট হয়। তো আমি তোমাদেরকে কী বলবো যে এই ধরনের কোয়েশ্চেন যেখানে দেখবে একজনের সম্পর্কে বলা আছে সে কী করছে লেফট কোন ডিরেকশন কী বললাম, আরেক একদিনের সময় কী বলা হচ্ছে
ओरिजिनल डिरेक्शन थेके कतटा दूरे आछे बा कोन डिरेक्शने आछे। जखन एई धरनेर क्वेश्चन करा होबे तखन आमादेर काज होबे ना एके करा। तो एबार ना एके कि करे करबो सेटा आमी तोमादेरके देखिये दिच्छि। स्क्रीनटा आमी क्लियर करलाम तार कारण आमी ठीकठाक वेटा देखाबो जेटा खूब इजिली आमादेर सल्व होबे। कि करबो देखो, ड्राम ट्रावेल्स टुवर्ड्स ईस्ट कवरिंग 5 किलोमीटर। तो जखनी बोलछे ईस्टे 5 किलोमीटर आमरा एकटा हेडिंग करे निलाम ईस्ट, तार अंडारे लिखे दिलाम 5 किलोमीटर। ओके, शुधु एइटुकुनी काज करबो, किच्छु आँकबो ना। ईस्टे 5 किलोमीटर, आफ्टार दैट हि टेक्स अ लेफ्ट टर्न। लेफ्ट टर्न माने कि ईस्ट थेके लेफ्ट माने होच्छे नर्थ। তাহলে নর্থেও কত কিলোমিটার যাচ্ছে? 10 কিলোমিটার। তাহলে নর্থের আন্ডারে লিখে দিলাম 10 কিলোমিটার। আফটার দ্যাট হি টেক্স আগেন আ রাইট টার্ন। তাহলে নর্থ থেকে আবার রাইটে যাচ্ছে মানে কি আবার ইস্টেই যাচ্ছে। তো আবার ইস্ট মানে কি ইস্ট আর কিন্তু আমরা হেডিং করবো না, ইস্টের হেডিং অলরেডি হয়ে আছে। তাহলে ইস্টের তলায় আরেকটা 5 লিখে দিলাম, যেহেতু আবারও 5 কিলোমিটার ইস্টে যাচ্ছে। অ্যান্ড ফাইনালি টেক্স আ রাইট টার্ন টু কভার 10 কিলোমিটার। ইস্ট থেকে আবার রাইটে যাচ্ছে, ইস্ট থেকে রাইটে মানে হচ্ছে সাউথ। তাহলে সাউথেও কত যাচ্ছে? 10 কিলোমিটার। ওকে, এই অবধি আমাদের ডায়াগ্রাম কমপ্লিট। আমাদের ডিরেকশনস বা ও যেদিকে যেদিকে গেছে সেটা অলরেডি আমরা নোট ডাউন করে নিয়েছি, আর কিছু কিন্তু নেই। তো এরপর আমরা কি করব? এরপর আমাদের ক্যালকুলেশন করতে হবে যে ও অরিজিনাল পজিশন থেকে কতটা দূরে। সেটার জন্য কি করব? আমরা সবসময় মনে রাখব, আমি তোমাদের যে ডিরেকশনটা দেখালাম প্রথমেই, যে ডিরেকশনের আইডিয়াটা, তাতে আমরা কি দেখতে পাই? এইরকমভাবে যদি অ্যারোটা করি তাহলে নর্থ আর সাউথ অপোজিট ডিরেকশনে হয়। এখানে নর্থ, এখানে সাউথ হয়, তো নর্থ আর সাউথ অপোজিট ডিরেকশনে হয়, আর ইস্ট আর ওয়েস্টও অপোজিট ডিরেকশনে হয়। তো একটা কথা মনে রাখবে, যখনই এরকম নর্থ সাউথের সেম ডিস্টেন্স থাকবে, দেখো প্রেজেন্ট কোয়েশ্চনে আছে নর্থের তলাতেও 10, সাউথের তলাতেও 10, যখনই এইরকম থাকবে তখন কি করব? নর্থ আর সাউথ ক্যান্সেল আউট হয়ে যাবে। ওকে, যারা অপোজিট ক্যান্সেল হয়ে যাবে। এরকম যদি ইস্ট আর ওয়েস্টে সেম ডিস্টেন্স থাকে তাহলে ইস্ট আর ওয়েস্টও ক্যান্সেল আউট হয়ে যাবে, এটা সবসময় মনে রাখবে। এবার দেখো, আর যদি সেম ডিস্টেন্স না থাকে তাহলে কি হবে? যেদিকে বড়, যেদিকে বড় আমরা সেইটার সাথে ছোটোটাকে মাইনাস করে দেবো। সেটা ক্রমশ যখন কোয়েশ্চেন আসবে আমি সেরকম কোয়েশ্চেনও তোমাদেরকে দেখিয়ে দেবো নিশ্চয়ই। আপাতত এই কোয়েশ্চেনটা আমরা কি পাচ্ছি? নর্থ আর সাউথ 10 10, তো আমি ক্যান্সেল করে দিলাম, জাস্ট ক্যান্সেল, তার কারণ সেম ডিস্টেন্স আছে আর নর্থ সাউথ। এবার তাহলে রিমেনিং কী রইল? ইস্টের আন্ডারে আছে দুটো 5। তা দুটো 5 মানে টোটাল করলে কত হয়? 10 হয়। ওকে, দুটো 5-এর সাম হয় হচ্ছে 10, সাম করবো, টোটাল 10 হয়। তাহলে আমাদের ফাইনাল ডিস্টেন্স কত? অরিজিনাল পজিশন থেকে 10 কিলোমিটার দূরে আছে। এটাই আমাদের অ্যান্সার যেটা ফার্স্ট অপশনে আছে। বুঝতে পারলে? তো আমরা সবসময় এই ধরনের কোয়েশ্চেনগুলো কীভাবে করবো? এরকমভাবে জাস্ট নোট ডাউন করে নেবো ডিস্টেন্সগুলো, এবং ক্যান্সেলেশনের মাধ্যমে আমরা ফাইনাল ডিস্টেন্সটা বার করবো। এবার যদি এই কোয়েশ্চেনটার ক্ষেত্রেই বলতো, হাউ, ইন হোয়াট ডিস্টেন্স ইজ হি ফ্রম হিজ অরিজিনাল পজিশন, ওর অরিজিনাল পজিশন থেকে এখন কোন ডিরেকশনে আছে? তোমরা যদি মনে করে দেখো, এর আগের যে ডায়াগ্রামটা আমরা আঁকলাম, যে ডায়াগ্রাম ওয়েতে আমরা করার জন্য যেটা আঁকলাম, সেটার সময় আমরা কী করেছিলাম? সেটার সময় আমরা কী করেছিলাম? ফাইনালি যে ডিরেকশনটা হয়েছিল সেটা ইস্টের দিকে ছিল। তোমাদের খাতায় নিশ্চয়ই এখনও আঁকা আছে, আমি এক্সপেক্ট করছি যে তোমরা একে করছিলে, তো সেই তখন তোমরা সেটা মিলিয়ে দেখো যে ইস্টে আছে। তো আমরা অলরেডি যেটা এইভাবে পেয়েছি সেটাও কিন্তু ইস্ট, ইস্টের আন্ডারে আমরা 10 কিলোমিটার পেয়েছি, তার মানে অরিজিনাল পজিশন থেকে 10 কিলোমিটার দূরে আছে এবং ইস্ট ডিরেকশনে আছে। ওকে, রাহুল আমাকে বলছে বুঝতে পেরেছি। ওকে, থ্যাংক ইউ রাহুল। তাহলে আমাদের এই অ্যান্সারটা এসে গেল 10 কিলোমিটার। ওকে, তো এটার মাধ্যমে আমি তোমাদের দেখিয়ে দিলাম যে বেসিক আমরা এই ধরনের কোয়েশ্চেন কী করে করবো। তো নেক্সট কোয়েশ্চেনটা আমি বলবো তোমরা এইভাবে ট্রাই করো, ঠিক এইভাবে ট্রাই করবে যেটা আমি শেখালাম, এবং আমাকে অ্যান্সারটা বলো। আমি নেক্সট কোয়েশ্চেন তোমাদের জন্য স্ক্রিনে অলরেডি দেখিয়ে দিয়েছি। তো দেখো, তোমরা একটুখানি, আমি রিড আউট করছি, তোমরাও রিড আউট করো এবং অ্যান্সারটা ট্রাই করো। অর্জুন ইজ ফেসিং ইস্ট, হি ওয়াক্স 10 মিটার ইন দিস ডিরেকশন, দেন টার্নস লেফট অ্যান্ড ওয়াক্স ফর আনাদার 10 মিটার, দেন হি টার্নস রাইট টু ওয়াক 25 মিটার, অ্যান্ড ফ্রম দেয়ার হি ওয়াক্স আনাদার 10 মিটার টুয়ার্ডস সাউথ, ফাইনালি হি ওয়াক্স 50 মিটার টু হিজ লেফট, হাউ ফার ইজ হি ফ্রম হিজ অরিজিনাল পজিশন। ওকে, এই কোয়েশ্চেনটা একদম ঠিক আগেরটার মতন করেই করবে, ভীষণ ইজি। আমি তোমাদের হিন্ট দিয়েই দিচ্ছি, ভীষণ ইজি। তোমরা শুধু মেথডটা অ্যাপ্লাই করবে যেটা আমি তোমাদের একটু আগে শেখালাম, সেইটা করে দেখো যে তোমরা পাচ্ছ নাকি, দেন আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি। তোমরা এই মুহূর্তে যারা লাইভ আছো, তো প্লিজ আমাকে অবশ্যই অ্যান্সারটা করে জানাও, তাহলে আমারও বুঝতে সুবিধা হবে যে আমি তোমাদের ঠিকঠাক বোঝাতে পারছি নাকি। আমাকে রেসপন্স করো, এবং তোমরা যারা লাইভ আছো তারা সেশনটা শেয়ার করে দাও তোমাদের ফ্রেন্ডসদের সাথে, তাদেরকেও বলো জয়েন করতে।
এই সেশনটা আজকের খুবই ইম্পর্টেন্ট ফর এনি এক্সাম। ডিরেকশন অ্যান্ড ডিস্টেন্স ইজ ভেরি ইম্পর্টেন্ট টপিক, আমি আবারও বলছি খুব ইম্পর্টেন্ট টপিক। তো আমি আশা করছি যে তোমাদের আজকের ক্লাস খুব হেল্পফুল হবে, যা তোমরা যারা এক্সাম দাও বিভিন্ন কম্পিটিটিভ এক্সামস, তাদের জন্য এই সেশন ইটস ভেরি ইম্পর্টেন্ট। তো আমি এখনও কোনো অ্যান্সার পাইনি, আমি আশা করছি তোমরা ট্রাই করছো, করে আমার অ্যান্সারটা দেবে। কি বলছে, অর্জুন ইজ ফেসিং ইস্ট, আমিও স্টার্ট করছি, তোমরা এতক্ষণে নিশ্চয়ই স্টার্ট করে দিয়েছ। তো আমাকে উত্তরটা কেউ এখনও কিন্তু বলোনি, তো তোমরা করতে থাকো, আমিও স্টার্ট করছি, তোমাদের যার হয়ে যাবে আমাকে অ্যান্সারটা পাঠাবে। ওকে, আমার তাহলে বুঝতে সুবিধা হবে আমার মেথডটা তোমরা বুঝছো নাকি। অর্জুন ইজ ফেসিং ইস্ট, এখানেও ইস্ট দিয়ে স্টার্ট হচ্ছে। হি ওয়ার্কস 10 মিটার ইন দিস ডিরেকশন, তো ইস্টে 10, তাহলে আমরা হেডিং করব আগে ইস্ট এবং তার আন্ডারে 10, ইস্টের আন্ডারে 10, দেন হি টার্নস লেফট, ইস্ট থেকে ও কোন ডিরেকশনে যাচ্ছে, লেফটে, আবার ইস্ট থেকে লেফট আছে, তাহলে ইস্ট থেকে লেফট কোন দিকে হবে, নর্থ, নর্থের আন্ডারে ও কত যাচ্ছে, অ্যান্ড ওয়ার্কস ফর অ্যানাদার 10, আবার 10 যাচ্ছে। আচ্ছা, তোমরা কি করছো যারা এখন লাইভ আছো, আমাকে তাহলে অ্যান্সারটা দাও, আমিও অলরেডি স্টার্ট করেছি তোমাদের বোঝানো, তোমাদের কারোর আগে হয়ে গেলে আমাকে অ্যান্সারটা পাঠাও এক্ষুনি। নর্থে 10 যাচ্ছে, দেন হি টার্নস রাইট, নর্থ থেকে আবার রাইটে যাচ্ছে, তার মানে আবার ইস্ট, তো ইস্ট অলরেডি লেখা আছে, রাইটে কত যাচ্ছে, 25 মিটার, তো আমি লিখে দিলাম 25 মিটার। ফ্রম দেয়ার হি ওয়াক্স আনাদার 10 মিটার টুয়ার্ডস সাউথ, তাহলে আবার ইস্ট থেকে ও সাউথের দিকে যাচ্ছে, সাউথে কত যাচ্ছে, 10 মিটার। ওকে, ফাইনালি হি ওয়াক্স 50 মিটার টুয়ার্ডস হিজ লেফট, তাহলে 50 মিটার ও লেফটে যাচ্ছে, সাউথ থেকে লেফট মানে কি, সাউথ থেকে লেফট মানে হচ্ছে আগেন ইস্ট, তো ইস্টের দিকেও কত যাচ্ছে, 50 মিটার, আমি এখানে ছোটো করে লিখছি, আশা করি তোমরা বুঝতে পারছো, এটা ইস্টের আন্ডারেই হচ্ছে 50 মিটার। হাউ ফার ইজ হি ফ্রম হিজ অরিজিনাল পজিশন, তো দেখো খুব ইজি, আবার আমাদের নর্থ এবং সাউথের দুটোর আন্ডারেই 10 এসছে, তো আমি কি বললাম, নর্থ আর সাউথ অপোজিটস হয়, তো অপোজিটে একই ডিস্টেন্স আছে, তাই আমরা ক্যান্সেল করে দেবো, রিমেনিং কি ইস্টের আন্ডারে 10, 25 আর 50, তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার কি হবে, এই তিনটের সাম হবে 10+25+50, যেটা হয় 85। ওকে, 85 মিটার আমাদের ফাইনাল অ্যান্সার, যেটা অপশান ওয়ানে আছে আবারও। ওকে, তোমরা আশা করি বুঝতে পারছো, যারা লাইভ আছো তারা আমাকে অবশ্যই কনফার্ম করো যে হ্যাঁ বুঝতে পেরেছি। আমি শিফট করছি আমাদের নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন কী আছে, আ ক্যাট ইজ চেজিং আ মাউস, একটা ক্যাট একটা মাউসকে চেজ করছে, দ্য ক্যাট মুভস টুয়ার্ডস নর্থ ফর 25 মিটার, টেক্স আ রাইট টার্ন অ্যান্ড মুভস 100 মিটার, টার্নস টুয়ার্ডস দ্য সাউথ অ্যান্ড মুভস 25 মিটার ফার্দার, ফাইনালি ইট টার্নস লেফট অ্যান্ড মুভস 55 মিটার, হোয়াট ইজ দ্য ডিস্টেন্স বিটুইন দ্য ইনিশিয়াল অ্যান্ড ফাইনাল পজিশন অফ দ্য ক্যাট, এটাও CHSL 2016 কোয়েশ্চেন। তো তোমরা দেখবে যত আজকে আমরা ক্লাসটা এগোবো, তোমরা দেখবে ডিফারেন্ট কোয়েশ্চেন্স ম্যাক্সিমামটাই নেবা কি এক্সাম পেপার থেকে, একদম রিয়েল এক্সাম পেপার থেকে, তো এই ধরনের কোয়েশ্চেনই এক্সামে এসছে, তো ইটস হাইলি এক্সপেক্টেড যে এই ধরনের কোয়েশ্চেন ফার্দার আসবে। তোমরা সেশনটা অবশ্যই অ্যাটেন্ড করো, আর যারা আছো তারা শেয়ার করে দাও, তার কারণ খুব ইম্পর্টেন্ট সেশন এটা হতে চলেছে। আ ক্যাট ইজ চেজিং আ মাউস, তাহলে কী বলছে, এটা তোমরা যারা লাইভ আছো তারা ট্রাই করো, অবশ্যই ট্রাই করো, আমি যেভাবে শিখেছি সেইভাবে ট্রাই করে আমার অ্যান্সারটা করে পাঠাও, আমিও স্টার্ট করছি বোঝানো, তোমাদের যার আগে হয়ে যাবে তো আমাকে অবশ্যই পাঠাও, আমি দেখতে চাই তোমরা পারছো নাকি। আ ক্যাট ইজ চেজিং আ মাউস, দ্য ক্যাট মুভস টুয়ার্ডস নর্থ ফর 25 মিটার, ওকে, এখানে স্টার্ট হচ্ছে নর্থ দিয়ে, নর্থে 25 মিটার, তো লিখে দিলাম নর্থে 25 মিটার, দেন টেক্স আ রাইট টার্ন, ওকে, নর্থ থেকে রাইট টার্ন মানে আমরা জানি ইস্ট, তো ইস্টে কত যাচ্ছে, রাইট টার্ন অ্যান্ড মুভস 100 মিটার, ইস্টে 100 মিটার, টার্নস টুয়ার্ডস সাউথ, আবার সাউথে যাচ্ছে 25 মিটার, ফাইনালি ইট টার্নস লেফট, সাউথ থেকে লেফটে যাচ্ছে, তার মানে আবার ইস্টের দিকে যাচ্ছে, সেখানে 55 যাচ্ছে। হোয়াট ইজ দ্য ডিস্টেন্স বিটুইন দ্য ইনিশিয়াল অ্যান্ড ফাইনাল পজিশন অফ দ্য ক্যাট, দেখো ফার্স্টের যে কোয়েশ্চেনগুলো আমি রেখেছি সেগুলো কিন্তু একই টাইপের এবং বেসড অন কি, সিঙ্গেল জিনিস, সিঙ্গেল অবজেক্ট বা সিঙ্গেল অ্যানিম্যাল বা সিঙ্গেল পার্সন, ওকে, একটা জিনিস বোঝাচ্ছে, আমি তোমাদের এই পয়েন্টটা আবারও রিপিট করছি কারণ এটা খুব ভাইটাল পয়েন্ট যে কখন আমরা এই মেথডটা অ্যাপ্লাই করবো, এই মেথডটা আমরা অ্যাপ্লাই করবো অনলি যখন একটা সিঙ্গেল অবজেক্টকে বোঝাবে, একটা সিঙ্গেল অবজেক্টের ডিরেকশন বা ডিস্টেন্স বোঝাবে, এবং ফাইনালি যে অ্যান্সারটা চাইবে, যে কোয়েশ্চেনটা আমাদের করা হবে সেইটা হচ্ছে ইনিশিয়াল ওর পজিশন থেকে ফাইনাল পজিশনের ডিরেকশন কোন দিকে,
किंबा इनिशियल थेके फाइनल पोजिशन डिस्टेंस कतटा। ओके आमादे जेटा चाहिए सेटा होच्छे इनिशियल एवं फाइनल पोजिशन मध्य डिरेक्शन की बा डिस्टेंस की तखनी आमरा एकमात्र ए मेथडटा अप्लाई करब। ओके आमी एकटा आंसर पेयेछि आयुष অপশন টু বলছো 155 মিটার। ইয়েস একদম রাইট একদম রাইট, ওটা মিটার হবে। হ্যাঁ তুমি উত্তর একদম ঠিক দিয়েছো। তো আমি যেটা বলছিলাম নর্থে 25 আর সাউথে 25, তো আমরা ক্যান্সেল করে দিলাম নর্থ আর সাউথ, এবং আমাদের ফাইনাল অ্যান্সার কী হবে 100 + 55, তার মানে হয় যেটা 155। অলরাইট, তো আমাদের ফাইনাল অ্যান্সার অপশন টু 155 একদম কারেক্ট। চলে যাবো আমাদের পরের কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন, গুরপ্রীত ইজ ফেসিং টুয়ার্ডস সাউথ, শি টার্নস রাইট অ্যান্ড ওয়াক্স 35 মিটার, দেন টার্নস রাইট আগেন অ্যান্ড ওয়াক্স 40 মিটার মোর, ফাইনালি শি টার্নস লেফট অ্যান্ড ওয়াক্স 30 মিটার, হুইচ ডিরেকশন ইজ শি ফেসিং নাও। সো আবার আমাদের একজনের সম্পর্কে বলা হয়েছে গুরপ্রীত। ওকে আয়ুষ বলছে আচ্ছা, হ্যাঁ ঠিক আছে তুমি বুঝেছো, ঠিক আছে। গুরপ্রীত ইজ ফেসিং টুয়ার্ডস সাউথ, শি টার্নস রাইট অ্যান্ড ওয়াক্স 35 মিটার। তো দেখো এটা আবার সেম টাইপ অফ কোয়েশ্চেন যেটা একজনকে মিন করছে, তো আমরা অ্যাপ্লাই করব সেম মেথড যেটা আমি তোমাদেরকে শিখিয়েছি। আমরা কিন্তু ডায়াগ্রাম করে করব না, কারণ ডায়াগ্রামে অনেকটা টাইম ওয়েস্ট হবে। জাস্ট লিস্ট ডাউন করে নেব কোন ডিরেকশনে কত হচ্ছে, এবং ক্যান্সেলেশনের মাধ্যমে ফাইনাল ডিরেকশন বার করব। স্টার্ট করো তোমরা সলভ করা, এবং করে আমাকে ঝটপট উত্তরটা দাও। তোমরা যারা এখন জুড়ে আছো সেশন লাইভ দেখছো, তারা প্লিজ সেশনটা শেয়ার করে দেবে তোমাদের বাকি বন্ধুদের সাথে, এবং বলবে জয়েন করতে। খুবই ইম্পর্টেন্ট সেশন চলছে, ডিস্টেন্স অ্যান্ড ডিরেকশন ফর এনি এক্সাম অর এনি কম্পিটিটিভ এক্সাম, ভেরি ইম্পর্টেন্ট। গুরপ্রীত ইজ ফেসিং টুয়ার্ডস সাউথ। আচ্ছা কী হচ্ছে দেখো, আমার কাছে একটা অ্যান্সার এসছে আয়ুষের, ওয়েস্ট। ইয়েস একদম রাইট, ওয়েস্ট। তো আমি এবার দেখিয়ে দিই যে কী করে হচ্ছে। ফেসিং টুয়ার্ডস সাউথ, তো সাউথ থেকে স্টার্ট হচ্ছে, তো আমি লিখলাম সাউথ। দেন কী হচ্ছে, শি টার্নস রাইট। আচ্ছা এখানে একটা খুব ভাইটাল পয়েন্ট হচ্ছে, এখানে ফাইনাল কোয়েশ্চেন চেয়েছে হুইচ ডিরেকশন ইজ শি ফেসিং নাও। এখানে কিন্তু কোনো বা ডিস্টেন্সের লেন্থ নিয়ে কিছু প্রশ্ন করেনি। তো এটার ক্ষেত্রে আমি তোমাদের একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলে দেবো, তার আগে আমি তোমাদের ডিস্টেন্সটা ইউজ করে একবার করে দেখাই। আচ্ছা সাউথেও কত গেছে, ও ফেসিং টুয়ার্ড সাউথ, প্রথমে সাউথ ছিল, সাউথেরও কিন্তু ডিস্টেন্স বলেনি। সাউথ থেকে ও রাইটে 35 মিটার যাচ্ছে, সাউথ থেকে রাইট কোন দিকে হয়, ওয়েস্টে হয়, ওয়েস্টে, তার মানে ও কত গেল 35। আফটার দ্যাট কী হচ্ছে, ও আবার রাইটে যাচ্ছে, ওয়েস্ট থেকে আবার রাইটে যাচ্ছে মানে নর্থে যাচ্ছে, অ্যান্ড ওয়াক্স 40 মিটার মোর, 40 মিটার আরও বেশি যাচ্ছে, ফাইনালি শি টার্নস লেফট, নর্থ থেকে আবার ও লেফটে যাচ্ছে মানে আবার ওয়েস্টে 30 মিটার। তো বলছে হুইচ ডিরেকশন ইজ শি ফেসিং নাও, এখানে কিন্তু ডিস্টেন্স সম্পর্কে কিছু চাইনি। তো ওই জন্য আমরা কী করব, জাস্ট আমরা ডিরেকশনটা দেখব, ও ফাইনালি কোন দিকে লাস্টে ফেস করেছে। আমরা যখন দেখলাম শুরু করে ও গুরপ্রীত শুরু করেছিল কি সাউথ থেকে, সাউথ থেকে রাইটে গেল মানে ওয়েস্ট ডিরেকশন, দেন আবার ও নর্থ ডিরেকশন গেল, দেন আবার ওয়েস্ট এলো, তার মানে ও ফাইনালি কোন দিকে আছে, ওয়েস্টে আছে। এটার জন্য কিন্তু আমাদের কোনো ডিস্টেন্স, এই ডিস্টেন্সের যে ভ্যালুগুলো এগুলোর কোনো দরকার লাগছে না, জাস্ট ডিরেকশনটা লাগছে। তো এটা আমরা কী করতে পারি, আমরা এটা এইভাবে না করে অন্য একটা ওয়েতেও করতে পারি, সেটা কীরকম আমি একবার দেখিয়ে দিই। ফার্স্টে সাউথ ছিল, তো সাউথ থেকে রাইটে গেছে, তো লিখে নেবো সাউথ থেকে রাইট। আফটার দ্যাট কোন দিকে গেছে, আবার রাইটে যাচ্ছে, তাহলে আবার রাইট লিখলাম, অ্যান্ড দেন কোন দিকে যাচ্ছে, লেফট। ওকে তাহলে সাউথ থেকে ও একবার রাইটে গেছে, আরেকবার রাইটে গেছে, আরেকবার লেফটে গেছে। তো রাইট লেফট আমরা কী জানি, রাইট আর লেফট কি একে অপোজিট হয়, একটা আরেকটার অপোজিট। তো আমরা একটা রাইট একটা লেফট ক্যান্সেল আউট করে দেবো, সাউথ থেকে রাইট, সাউথ থেকে রাইট কোন দিকে হয়, ওয়েস্ট। তো আমাদের ফাইনাল অ্যান্সার হয়ে যাবে ও কোন ডিরেকশনে ঘুরে আছে, ওয়েস্টে। বুঝতে পারলে, এরকম অ্যাপ্রোচেও আমরা এই কোয়েশ্চেনগুলো সলভ করতে পারি যেখানে আমাদের ডিস্টেন্সটা লাগছে না। ফাইনাল ডিরেকশন কোন দিকে, না সাউথ থেকে রাইটে, সাউথ থেকে রাইট মানে অলওয়েজ 90 ডিগ্রি রাইটে ঘুরবো, তার মানে ওয়েস্ট হবে। তো আমাদের ফাইনাল অ্যান্সার অপশন 3, ওয়েস্ট। তো আশা রাখলাম আমি যে তোমাদের আমি বোঝাতে পারছি মেথডগুলো, এগুলো হচ্ছে শর্টকাট যেগুলো আমরা অ্যাপ্লাই করব কম্পিটিটিভ এক্সামসের জন্য, কারণ ওখানে টাইমটা খুব ভাইটাল একটা ফ্যাক্টর। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। নবজোত স্টার্টস মুভিং টুয়ার্ডস দ্য ওয়েস্ট, আফটার কভারিং সাম ডিস্টেন্স হি টার্নস লেফট অ্যান্ড দেন টেক্স আ রাইট, হুইচ ডিরেকশন ইজ হি ফেসিং নাও।
তো এই অ্যাপ্রোচটা তোমরা ইউজ করো এই কোশ্চেনটার জন্য, যেটা আমি এক্ষুনি একটু আগে শেখালাম। এখানে দেখো কোনো ডিস্টেন্সের কোনো প্রশ্নই আসেনি, কোনো ডিস্টেন্স সম্পর্কে কিছু বলা নেই, অনলি ডিরেকশনস বলা আছে। তো তোমরা অবশ্যই এই মেথডটা অ্যাপ্লাই করো যেটা আমি এক্ষুনি শেখালাম। করে আমাকে বলো সবসময় কী মনে রাখবে, যে রাইট আর লেফট একটা করে অপোজিট হচ্ছে, তারা ক্যান্সেল হচ্ছে। ক্যান্সেলিং পেয়ার রাইট লেফট হয়, নর্থ সাউথ হয়, ইস্ট ওয়েস্ট হয়, ঠিক যারা অপোজিট তারা ক্যান্সেল আউট হয়। তো এটা তোমরা সলভ করো এবং ঝটপট বলে দাও, এটা করতে বেশিক্ষণ টাইম লাগার কথা নয়, খুব কম ইনফরমেশান আছে আর খুব ছোটো কোয়েশ্চেন। ওকে, তোমরা আমাকে অ্যান্সারটা দিতে থাকো। আচ্ছা, আমার কাছে একটা অ্যান্সার এসেছে রাহুলের, ওয়েস্ট। ওকে রাহুল, ওয়েস্ট। আর কেউ অ্যান্সার দিচ্ছে কি না আমি দেখি, তারপর আমি বলছি কারেক্ট না ভুল। আচ্ছা, নবজোৎ স্টার্টস মুভিং টুয়ার্ডস ওয়েস্ট, স্টার্ট করা যাক। ওকে, আয়ুষের অ্যান্সারও পেয়েছি ওয়েস্ট, দুজনেই বলছে ওয়েস্ট আর দুজনেই একদম কারেক্ট, ওয়েস্ট হবে। তো আমি স্টার্ট করছি, কি প্রথমে আছে? ওয়েস্ট ডিরেকশনে ফেস করে আছে, মুভিং টুয়ার্ডস দ্য ওয়েস্ট। আফটার কভারিং সাম ডিস্টেন্স হি টার্নস লেফট, তাহলে ওয়েস্ট থেকে লেফট গেল, দেন টার্নস রাইট, তাহলে লেফট একবার একবার রাইট, তো লেফট রাইট কি হচ্ছে, ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, আর কোনো লেফট রাইট বেঁচে নেই। তো ওয়েস্টের দিকে যাচ্ছিলো, ও কোন দিকে আছে, ওয়েস্টেই আছে, একদম সিম্পল আর একদম ঠিক অ্যান্সার ওয়েস্ট। নেক্সট কোয়েশ্চেন, তোমাদের সামনে নেক্সট কোয়েশ্চেন অলরেডি আমি দিয়ে দিয়েছি, এটা তোমরা আমাকে করে দেখাবে। আচ্ছা, এটা তোমরা ট্রাই করো, এটা আমাকে তোমাদের আমার বোঝাতে হবে কয়েকটা জিনিস। তো আগে তোমরা কেউ ট্রাই করো আমার অ্যান্সারটা দাও, যারা লাইভ আছো তারা এটা চেষ্টা করো। আফটার দ্যাট আমি বলে দিচ্ছি যে এখানে কী একটা বেসিক পয়েন্ট আছে যেটা তোমরা এখন অবধি করোনি। আগের যে পাঁচটা কোয়েশ্চেন করলাম সেখানে এরকম কোয়েশ্চেন ছিল না যেটা এই কোয়েশ্চেনে আছে, তো আমি তোমাদের সেটা বুঝিয়ে দিচ্ছি। তার আগে তোমরা কেউ ট্রাই করো, অ্যাটলিস্ট ট্রাই করে দেখো যে জিনিসটা কী আসছে। আ বয় লিভস হিজ স্কুল অ্যান্ড ট্রাভেলস 8 কিলোমিটার টুয়ার্ডস দ্য ইস্ট, হি টেক্স আ লেফট টার্ন অ্যান্ড ট্রাভেলস 6 কিলোমিটার ইন দ্যাট ডিরেকশন অ্যান্ড দেন টার্নস টুয়ার্ডস দ্য ইস্ট অ্যান্ড ট্রাভেলস আনাদার 5 কিলোমিটার, ফাইনালি হি টার্নস রাইট অ্যান্ড ট্রাভেলস 10 কিলোমিটার, ইন হুইচ ডিরেকশন ইজ হি নাও ফ্রম হিজ স্কুল। এটাও সিএইচএসএল 2016-এর কোয়েশ্চেন, তোমরা দেখতেই পাচ্ছ যে একদম এ ধরনের কোয়েশ্চেন এক্সাম পেপার থেকে নেওয়া, মানে এক্সামে এই কোয়েশ্চেন্স আসে এবং এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে তোমরা খুব তাড়াতাড়ি সলভ করতে পারবে এবং 1 মার্কস সিকিওর করতে পারবে, বা 2 মার্কস যাই থাকুক এই কোয়েশ্চেনের জন্য তোমরা পেয়ে যাবে একদম কারেক্টলি, কোনো ভুল হওয়ার চান্সই নেই, জাস্ট একটু কেয়ারফুলি করো। আচ্ছা, আমিও স্টার্ট করছি তোমাদেরকে বোঝানো, তোমরাও মিনটাইম করতে থাকো। আ বয় লিভস ইজ স্কুল অ্যান্ড ট্রাভেলস 8 কিলোমিটার টুয়ার্ডস ইস্ট, তো ইস্টের আন্ডারে প্রথমে 8 কিলোমিটার, হি টেক্স আ লেফট টার্ন, ইস্ট থেকে লেফট টার্ন মানে কোন দিকে যাব, নর্থে, ইস্ট থেকে লেফট নর্থে, তাহলে নর্থে যাচ্ছে 6 কিলোমিটার অ্যান্ড দেন টার্নস টুয়ার্ডস ইস্ট, আবার ইস্টে কত যাচ্ছে, 5 কিলোমিটার। ওকে, এই পর্যন্ত হলো, ফাইনালি হি টার্নস অ্যান্ড ট্রাভেলস 10 কিলোমিটার, টার্নস রাইট। আচ্ছা, লাস্ট অব দি ইস্ট ছিল, ইস্ট থেকে রাইট মানে কি সাউথ, ইস্ট থেকে লেফট ছিল নর্থ, তাহলে ইস্ট থেকে রাইট হবে সাউথ, সাউথেও ফাইনালি যাচ্ছে 10 কিলোমিটার। ইন হুইচ ডিরেকশন ইজ হি নাও ফ্রম হিজ স্কুল, তাহলে ও স্কুল থেকে এখন কোন ডিরেকশন আছে। তো আমরা সেম ট্রিক্স অ্যাপ্লাই করবো যে ক্যান্সেলেশন মেথড। তো ক্যান্সেলেশন মেথডে এখানে কী দেখা যাচ্ছে, নর্থের আন্ডারে 6 আছে, সাউথের আন্ডারে 10 আছে। তো দুটো যদি সেম ডিস্টেন্স থাকতো আমি কি বলেছিলাম, আমরা ক্যান্সেল করে দিতাম, কিন্তু এখানে আমরা দেখছি সেম ভ্যালু নেই। তো সেম ভ্যালু যখন নেই তখন কি করব, কোনটা বেশি, নর্থ আর সাউথের মধ্যে আমি দেখতে পাচ্ছি সাউথে 10 আছে, নর্থে 6 আছে, তো অবশ্যই সাউথেরটা বেশি, তাহলে আমরা 10 থেকে 6 মাইনাস করে দেব। বুঝতে পারলে, যে দুটো নর্থ আর সাউথের ভ্যালু তাদের গ্রেটারটার থেকে লেসটা আমরা মাইনাস করে দেবো, তাহলে পড়ে থাকে 4 কার আন্ডারে পড়ে থাকবে, সাউথের আন্ডারে, বিকজ সাউথে 10 ছিল, তাহলে 6 কেটে নিলাম মানে 4 সাউথে রিমেনিং, নর্থ পুরোপুরি ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, সাউথ থেকে 10 ক্যান্সেল হয়ে রিমেনিং 4। আর কোন ডিস্টেন্সটা পড়ে রয়েছে, আর কোন ডিরেকশন পড়ে রয়েছে, ইস্ট, ইস্টের আন্ডারে 8+5 আছে মানে 13, তাহলে ইস্টের আন্ডারে 13, সাউথের আন্ডারে 4। আমাদের কিন্তু প্রশ্নটা দিয়েছে যেটা, সেখানে কোনোভাবেই চাইনি যে ডিস্টেন্স কত, ওর স্কুল থেকে ওর বাড়ির ডিস্টেন্স কিন্তু চাইনি। ওকে, লিভস ইজ স্কুল, ও যে স্কুলতে ছেড়ে যেখানে যাচ্ছে সেইখানে কিন্তু কোনো ডিস্টেন্স চাইনি, অনলি ডিরেকশন চেয়েছে, তাহলে ডিরেকশনের আন্ডারে কী পড়েছে, নর্থ পুরোপুরি ক্যান্সেল আউট হয়ে গেছে, রিমেনিং ইস্ট আর সাউথ, ইস্ট আর সাউথ ইউজ করে কোন ডিরেকশন হয়, সাউথ ইস্ট। ওকে, আমরা যদি এরকমভাবে ডিরেকশনের অ্যারোগুলো এঁকে নিই তাহলে কী হয়, নিচে এখানে সাউথ হয় আর এখানে ইস্ট হয়,
তো ইস্টের দিকে 13 আর সাউথের দিকে 4, তার মানে ওর ডিরেকশনটা এখন কি সাউথ আর ইস্টের মাঝখানে, সাউথ ইস্ট। অলরাইট, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে সাউথ ইস্ট, অপশন 1। বোঝাতে পারলাম নিশ্চয়ই? যদি তোমরা কিছু তোমাদের ডাউট থাকে তাহলে আমাকে অবশ্যই বলো যে হ্যাঁ কিছু অসুবিধা আছে, বোঝা যাচ্ছে না, তাহলে আমি আবার রিপিট করব, আদারওয়াইজ আমি নেক্সট কোয়েশ্চনে মুভ করছি। অমিত'স হাউস ইজ টু দ্য ইস্ট অফ অঙ্কিত'স হাউস, সুমন'স হাউস ইজ টু দ্য সাউথ অফ অমিত'স হাউস, রামন'স হাউস ইজ টু দ্য ইস্ট অফ অমিত'স হাউস, ইন হুইচ ডিরেকশন ইজ রামন'স হাউস উইথ রেসপেক্ট টু সুমন'স হাউস। তো এই কোয়েশ্চেনটা একটুখানি নতুন প্যাটার্নের, এটা কিন্তু আমরা আগের ট্রিক্স অ্যাপ্লাই করে করতে পারবো না। তার কারণ কি, প্রথমেই বলেছিলাম কি আমরা আগের ট্রিক্সটা কোথায় অ্যাপ্লাই করতে পারি, যেখানে একজনের সম্পর্কে বলা থাকবে, একজনের সম্পর্কে বলা থাকবে এবং সেই একজন কোন দিকে যাচ্ছে তাই রিলেটেড কোয়েশ্চেন কি আসবে, যে ওর অরিজিনাল পজিশন থেকে ফাইনাল পজিশনের ডিস্টেন্স বা ডিরেকশন। কিন্তু অ্যাট প্রেজেন্ট আমরা যে কোয়েশ্চেনটা দেখছি সেখানে একজনের সম্পর্কে বলা নেই, অনেকের সম্পর্কে বলা আছে, অমিত, অঙ্কিত, সুমন, রমন, চারজন আছে এই কোয়েশ্চেনটা রিলেটেড। তো এখানে আমাদেরকে অবশ্যই ডায়াগ্রাম করেই আঁকতে করতে হবে এই কোয়েশ্চেনটা সলভ, ডায়াগ্রাম ছাড়া পসিবল হবে না। তো তোমরা একটুখানি আমি বলবো ট্রাই করো, এটা তো ডায়াগ্রাম করে আঁকা, তো তোমরা সবাই ফলো করো যে রুলটা, এটা তোমাদের পারার কথা। তোমরা একটু ট্রাই করো এবং ট্রাই করে আমাকে অ্যান্সারটা দাও, আমি ওয়েট করছি একটুখানি, আফটার দ্যাট আমি স্টার্ট করছি। আর আপাতত যারা লাইভে আছো তারা সেশনটা শেয়ার করে দেবে এবং জয়েন করতে বলবে বাকি বন্ধুদের, আর তোমরা যারা আছো তারা লাইক করে দাও, যদি ভালো লাগছে সেশনটা তাহলে অবশ্যই লাইক করে দিও, এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো এবং নোটিফিকেশানসও অ্যালাউ করে দাও, যাতে সব লেটেস্ট নোটিফিকেশানস তোমরা সবার আগে পেয়ে যাও, তোমাদের কোনো কিছু মিস না হয়। আমাদের টেলিগ্রাম চ্যানেলও চালু হতে চলেছে বা হচ্ছে, এবং তোমরা লিঙ্কটা খুব শীঘ্রই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। তো তোমরা জয়েন করে যাবে টেলিগ্রাম চ্যানেলে, সেখানে তোমাদের সব ডাউটস আমরা চেষ্টা করব সলভ করে দেওয়ার। তো তোমাদের কাছে রিকোয়েস্ট রইল যে তোমরা সেশনটা আরও বেশি বেশি করে শেয়ার করো এবং লাইভ জয়েন করতে বলো তোমাদের বাকি বন্ধুদের। আমি স্টার্ট করছি এই কোয়েশ্চেনটা সলভ করা। ওকে, দেখো এখানে অমিত'স হাউস ইজ টু দ্য ইস্ট অফ অঙ্কিত'স হাউস। তো এখানে আমরা ডায়াগ্রাম দিয়ে সলভ করব। তার আগে আচ্ছা, আমার কাছে একটা অ্যান্সার না, কেউ আমাকে এখনও অ্যান্সার দেয়নি, আমি এক্সপেক্ট করছি যে তোমরা ট্রাই করছো, ততক্ষণ আমি সলভ করছি। অমিত'স হাউস ইজ টু দ্য ইস্ট অফ অঙ্কিত'স হাউস, তাহলে কী বলছে, অমিতের হাউসটা অঙ্কিতের হাউসের ইস্টে। তো আমরা জানি ডিরেকশন হিসেবে আমরা কী জানি, এটা হয় ইস্ট, তার মানে কি অমিতেরটা অঙ্কিতের ইস্টে, তাহলে অঙ্কিতেরটা হচ্ছে অমিতের ওয়েস্টে। তো আমরা সেইভাবেই ডায়াগ্রামটা করব। কি করব, প্রথমে লিখব অঙ্কিত'স হাউস একটা পয়েন্টে, দেন এখানে অমিত'স হাউস। তো এখানে আমি শর্টে জাস্ট লিখে রাখছি, এখানে অঙ্কিত আর এখানে অমিত। তোমরা তোমাদের খাতায় আরও বেটারভাবে আঁকতে পারবে, অনেক স্পেস পাবে, আমি এখানে স্পেসের জন্য জাস্ট শর্ট করে লিখে রাখলাম অঙ্কিত অ্যান্ড অমিত। অলরাইট, নেক্সট কী বলছে, সুমন'স হাউস ইজ টু দ্য সাউথ অফ অমিত'স হাউস। তো অমিতের হাউসের সাউথে সুমনের হাউস, তাহলে সাউথ ডিরেকশন এদিকে, তাহলে এখানে সুমনের হাউস লিখে দিলাম। রমন'স হাউস ইজ টু দ্য ইস্ট অফ অমিত'স হাউস, রমনের হাউস কোন দিকে, ইস্ট অফ অমিত'স হাউস, তার মানে আরও এই দিকে। ওকে, আমি তোমাদের এঁকে দেখিয়ে দিলাম। তাহলে চারজনের বাড়ির পজিশনগুলো আমরা পেয়ে গেলাম অলরেডি। এবার কি বলছে, ইন হুইচ ডিরেকশন ইজ রমন'স হাউস উইথ রেসপেক্ট টু সুমন'স হাউস, রমনের হাউস কোন ডিরেকশনে আছে সুমনের হাউসের রেসপেক্টে। তো এটা আমরা কী ধরনের কোয়েশ্চেন পেলাম, দেখো চারজনের সম্পর্কে বলেছিলো এবং লাস্টে দুজনকে রিলেটেড প্রশ্ন করছেন, তখন আমরা কী করব, রমন'স হাউস আর সুমন'স হাউসটা মার্ক করে নিলাম কোথায় কোথায় আছে। এবার কার হাউস কার রেসপেক্টে চাইছে, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন। ওকে, এটা বোঝাটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ তোমাদের যদি বুঝতে ভুল হয় তাহলে ডিরেকশনটাও ভুল হয়ে যাবে এবং মার্ক্সটা কিন্তু নেগেটিভ হয়ে যাবে, যেটা কিন্তু খুবই মানে ক্ষতিকর যে কোনো এক্সামের ক্ষেত্রে। নেগেটিভ মার্কিং এখানে খুব ভাইটাল, নেগেটিভ মার্কিং হয়ে গেলে কিন্তু মার্কস কমে যাবে, সো সেটা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। রমনের হাউস সুমনের হাউসের রেসপেক্টে, তার মানে কি এই ডিরেকশনটা চাইছে,
সুমনের হাউসের রেসপেক্টে, মানে সুমনের হাউস থেকে রমনের হাউস কোন ডিরেকশনে, এটা আমাদের কোয়েশ্চেন করছে। উল্টোটা কিন্তু নয়, যার বলছে উইথ রেসপেক্ট টু, উইথ রেসপেক্ট টুর পরে যে থাকবে, যার রেসপেক্টে তার থেকে আমরা ডিরেকশন দেখব। কিভাবে দেখব? যে অ্যারোটা আঁকলাম তার চারপাশে তোমরা ডিরেকশনের যে অ্যারোগুলো সেটা এঁকে নেবে, ফর ইউর কনভিনিয়েন্স, মানে তোমাদের সুবিধার জন্য তোমরা এটা এঁকে নিতে পারো, আদারওয়াইজ মেন্টালিও ক্যালকুলেট করতে পারো। কীরকম, আমি যে ডিরেকশনটা দেখেছি এরকম যাচ্ছে তো, এই যে আমি আর এই যে রেফারেন্স পয়েন্টটা আঁকলাম সেটার এই দিকটা কী হয়, রাইট সাইডটা হয় ইস্ট আর উপর সাইডটা হয় নর্থ, তাহলে নর্থ আর ইস্ট তাদের মাঝখানে যাচ্ছে অ্যারোটা, তার মানে ডিরেকশনটা হবে কি নর্থ ইস্ট, অপশন টু যেটা। বোঝাতে পারলাম আশা করি, যদি কারোর বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে একবার অবশ্যই জানাবে চ্যাটে, যে বুঝতে পারোনি তাহলে আমি রিপিট করে দেবো, আর যদি বুঝতে পেরে থাকো তাহলে সেটাও জানাবে, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে তোমরা বুঝতে পারছো নাকি। তো আমি যেটা বললাম আমি আরেকবার তোমাদের সুবিধার জন্য রিপিট করে দিচ্ছি, কি বললাম, রমনের হাউস ছিল এখানে, সুমনের হাউস ছিল এরকম পজিশনে, এই ডিরেকশনটা আমাদের দরকার, আমরা তার জন্য রেফারেন্স করে নিলাম এরকমভাবে, এই দিকটা হয় ইস্ট, ডান দিকটা হয় ইস্ট আর টপটা হয় নর্থ, নর্থ আর ইস্টের মাঝখানে আমাদের ডিরেকশনটা হয় নর্থ ইস্ট, তাই আমাদের অ্যান্সার অপশন টু নর্থ ইস্ট। চলে যাচ্ছে নেক্সট কোয়েশ্চেন, টু মোটরসাইকেল রাইডার্স এ অ্যান্ড বি ক্যান স্টার্ট দেয়ার রাইডস ফ্রম দ্য সেম পয়েন্ট, রাইডার এ গোজ 11 কিলোমিটার ইস্ট, দেন টার্নস টু হিজ রাইট অ্যান্ড রাইডস ফর অ্যানাদার 9 কিলোমিটার, রাইডার বি গোজ 8 কিলোমিটার নর্থ, দেন টার্নস ইস্ট অ্যান্ড রাইডস ফর 11 কিলোমিটার, অ্যান্ড দেন টার্নস টু হিজ রাইট অ্যান্ড রাইডস 7 কিলোমিটার, হোয়্যার ইজ রাইডার এ উইথ রেসপেক্ট টু রাইডার বি। তোমরা যারা লাইভ দেখছো সেশনটা, তোমরা এই কোয়েশ্চেনটা ট্রাই করতে পারো, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি কোয়েশ্চেনটা কী বলছে। বলছে দুজন মোটরসাইকেল রাইডার আছে এ আর বি, যারা কী করছে সেম পয়েন্ট থেকে স্টার্ট করছে, এটা কিন্তু খুব ভাইটাল, সেম পয়েন্ট থেকে স্টার্ট করছে। রাইডার এ যাচ্ছে 11 কিলোমিটার ইস্টে, তারপর রাইট সাইডে ঘুরছে আর সেদিকে 9 কিলোমিটার যাচ্ছে, আর রাইডার বি গোজ 8 কিলোমিটার নর্থ, 8 কিলোমিটার নর্থে যাচ্ছে, দেন টার্নস ইস্ট, রাইডার বি আবার ইস্টে যাচ্ছে আর রাইডস ফর 11, দেন আগেন রাইট অ্যান্ড রাইডস ফর 7 কিলোমিটার। তারপরে বলছে এ আর বি এর যে এখন যে পজিশন তার মধ্যে কত ডিস্টেন্স আর ডিরেকশন, আমাদের যে অপশানসগুলো আছে হোয়্যার ইজ রাইডার এ উইথ রেসপেক্ট টু রাইডার বি, সেখানে দেখো ডিস্টেন্স আর ডিরেকশন দুটোই মেনশনড আছে চারটে অপশানে, তার মানে আমাদের অ্যান্সার হবে ডিরেকশন আর ডিস্টেন্স দুটো দিয়েই। বোঝাতে পারলাম আশা রাখি। তো এবার তোমরা ডায়াগ্রামটা একটুখানি করার চেষ্টা করো, আমিও করছি তোমরাও স্টার্ট করো। বলছে সেম পয়েন্টে স্টার্ট করছে এ আর বি, তাহলে আমি এ এর জন্য আগে আঁকছি, সাপোজ ধরো এটা এ এর পয়েন্ট অ্যাট প্রেজেন্ট, কী করছে এ কোন দিকে যাচ্ছে 11 কিলোমিটার ইস্টে, তাহলে ইস্টে এঁকে নিলাম 11 কিলোমিটার, দেন টার্নস টু হিজ রাইট, আচ্ছা ইস্ট থেকে রাইট কী হয়, ইস্ট থেকে 90 ডিগ্রি রাইট হয় সাউথ, তার মানে সাউথের দিকে যাচ্ছে কত 9 কিলোমিটার, হয়ে গেল এর পজিশন সাউথের দিকে 9 কিলোমিটার, আর এ সম্পর্কে কিছু বলেনি, তাহলে এর ফাইনাল পজিশন হচ্ছে এই পয়েন্টটা, ক্লিয়ার হলো, এর পজিশন আমরা পেয়ে গেলাম। এবার আঁকবো বি এর জন্য, বি এর জন্য দেখো আমি ব্লু দিয়ে আঁকছি, দেখো এ বি যেহেতু সেম পয়েন্ট থেকে স্টার্ট করছে আমি বি কে এর পাশে ঠিক আঁকলাম, পয়েন্টটা কিন্তু সেম, যেখান থেকে এ স্টার্ট করেছে সেখান থেকেই বি স্টার্ট করছে। তো বি এবার কোন দিকে যাচ্ছে, রাইডার বি গোজ 8 কিলোমিটার নর্থ, নর্থের দিকে 8 কিলোমিটার যাচ্ছে, তাহলে আমি এঁকে দিলাম নর্থে 8 কিলোমিটার, আফটার দ্যাট কোন দিকে যাচ্ছে টার্নস ইস্ট, ইস্টের দিকে 11 যাচ্ছে, দেখো এও গেছিলো ইস্টে 11, তাহলে অতখানি যাচ্ছে 11 রাইটে, ওকে ইস্টের সাইডে, দেন টার্নস টু হিজ রাইট, ইস্ট থেকে আবার রাইট কোন দিকে হয় সাউথে, তাহলে সাউথেও যাচ্ছে 7, আচ্ছা দেখো এই দিকে আমরা অলরেডি 8 পেয়েছিলাম তো, আর এইদিকে 7, তার মানে কি একটু কম হবে, বুঝতে পারলে, যতটা 8 ছিল তার থেকে একটু কম হবে 7। তো আই হোপ আমি তোমাদেরকে বোঝাতে পারলাম, এই ডায়াগ্রামটা তোমরা একটু খাতায় করে নাও, আর আমি তোমাদেরকে ফ্রেশ করে ডায়াগ্রামটা দেখিয়ে দিচ্ছি, এটা আমি তো তোমাদের এঁকে এঁকে দেখালাম সামনে, আর অলরেডি আমি ফ্রেশ করে অলরেডি এঁকে রেখেছি, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ফর ইয়ার বেটার আন্ডারস্ট্যান্ডিং, দেখে নাও, এটা হচ্ছে আমাদের ডায়াগ্রামটা, ফাইনাল ডায়াগ্রাম, এ আর বি সম্পর্কে আমি দেখিয়ে দিয়েছি, বি এর ফাইনাল পজিশন করা আছে বি এফ বলে, এর ফাইনাল পজিশন আছে এ এফ বলে।
তো এটা তোমরা তোমাদের খাতায় করে নাও। নেক্সট আমাদের যে কোয়েশ্চেনটা ছিল সেটা কি ছিল, হোয়্যার ইজ রাইডার এ উইথ রেসপেক্ট টু রাইডার বি, রাইডার এ রাইডার বি এর রেসপেক্টে কোন দিকে। আচ্ছা সরি, হোয়্যার ইজ রাইডার এ উইথ রেসপেক্ট টু রাইডার বি, এটা আমরা কিভাবে করব। রাইডার এ আর রাইডার বি এর ফাইনাল পজিশন কোথায় কোথায় আমরা দেখে নিয়েছি। তো এবার দেখো এখানে ছিল সেভেন, আমরা তো এইটুকুনি সেভেন পেয়েছিলাম আর এইদিকে এইট ছিল, তার মানে কি এই যে ছোট্ট গ্যাপটা হয়েছে দেখো এই পয়েন্টটা এবং বি বি এফ আর এই পয়েন্টের মাঝে যে গ্যাপটা সেটা হচ্ছে ওয়ান, এইট মাইনাস সেভেন ওয়ান, ওইটুকুনি হচ্ছে ওয়ান, আর বাকিটা কত নিচের দিকে নাইন আছে, দেখো এখানে নাইন আছে, বোঝাতে পারলাম। মানে এখানে একটা ছোট্ট গ্যাপ হয়েছে যেটা ওয়ান, আর তার সাথে এই পয়েন্ট থেকে এই পয়েন্টটা হচ্ছে নাইন। তো বি এফ বা বি এর ফাইনাল পজিশন আর এর ফাইনাল পজিশনের মধ্যে ডিস্টেন্সটা কত, ইলেভেন সরি ওয়ান প্লাস নাইন, ইলেভেন না ওয়ান প্লাস নাইন, ওয়ান আর নাইন, নাইন প্লাস ওয়ান কত হয়, এটা যদি আমরা সাম করি টেন হয়। এবার বলছে রাইডার এ উইথ রেসপেক্ট টু রাইডার বি, তার মানে উইথ রেসপেক্ট টুর পরে রাইডার বি আছে, তাহলে রাইডার বি থেকে এর ডিরেকশন এরকম হবে, এটা কি ডাউনের দিকে অ্যারো মানে সাউথ, আমরা জানি ডাউনের দিকে অ্যারো মানে সাউথ, তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার কি টেন কিলোমিটার সাউথ, যেটা অপশান ওয়ানে আছে। ওকে আশা করি তোমরা বুঝতে পারছো, যদি বুঝতে কোথাও কোনো প্রবলেম থাকে তাহলে আমাকে অবশ্যই নক করো, আমি আবার রিপিট করে দেবো বারবার বলছি, আর যদি বুঝতে পেরে থাকো সেটাও কনফার্ম করে দাও তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আপাতত আমি নেক্সট কোয়েশ্চনে প্রসিড করছি, এটা হয়ে গেল টেন কিলোমিটার সাউথ। কোয়েশ্চেন নাম্বার নাইন তোমাদের সামনে এখন, আকাশ লিভস ফ্রম হিজ স্কুল অ্যাট 5:30 AM, হি স্টার্টস ওয়াকিং টুয়ার্ডস সাউথ অ্যান্ড কভার্স আ ডিস্টেন্স অফ 20 কিলোমিটার, হি টার্নস লেফট অ্যান্ড ওয়াকস 15 কিলোমিটার টু রিচ পয়েন্ট এ, হি টার্নস রাইট অ্যান্ড ওয়াক 14 কিলোমিটার, হি আগেন টার্নস রাইট অ্যান্ড ওয়াকস 10 কিলোমিটার, হাউ ফার অ্যান্ড ইন হুইচ ডিরেকশন ইজ ই নাও ফ্রম পয়েন্ট এ। ওকে রাহুল তুমি এটা অ্যান্সার দিচ্ছ অপশন এ, আচ্ছা তুমি নিশ্চয়ই আগের কোয়েশ্চেনটার অ্যান্সার দিচ্ছ অপশন এ, হ্যাঁ আগেরটার অপশন এই ছিল, একদম ঠিক আছে। তো আমিও তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, আশা করি কোনো প্রবলেম হয়নি। তো দেখো অ্যাট প্রেজেন্ট এখন যে কোয়েশ্চেনটা দেখা যাচ্ছে, কোয়েশ্চেন নাম্বার নাইন, এটা একটু ট্রাই করো সলভ করার, তোমরা ট্রাই করো আমি তারপর অবশ্যই বুঝিয়ে দেবো। আগে ডায়াগ্রামটা করো, আগে ডায়াগ্রামটা করো তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। বলছে আকাশ লিভস ফ্রম হিজ স্কুল অ্যাট 5:30 AM, হি স্টার্টস ওয়াকিং টুয়ার্ডস সাউথ, তাহলে সাউথে যাচ্ছে। আচ্ছা এবার দেখো একটা কথা তোমাদেরকে খুব ভাইটাল বলে রাখি, এখানে আকাশের সম্পর্কে বলা হয়েছে, তো এখানে তোমরা কি করবে ডায়াগ্রাম দিয়েই করবে, কেন করবে সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে কি বলছিল, আকাশ লিভস ফ্রম হিজ স্কুল অ্যাট 5:30 AM, হি স্টার্টস ওয়াকিং টুয়ার্ডস সাউথ অ্যান্ড কভার্স এ ডিস্টেন্স অফ 20 কিলোমিটার, হি টার্নস লেফট অ্যান্ড ওয়াকস 15 কিলোমিটার টু রিচ পয়েন্ট এ। এখানে একটা খুব যেটা টুইস্ট দিয়েছে এই কোয়েশ্চেনে আমি বলবো সেইটা কি, যে ও মাঝখানে একটা পয়েন্ট দিয়েছে পয়েন্ট এ, যেখানে ও আসছে 20 কিলোমিটার এবং 15 কিলোমিটার মুভ করে। এবার লাস্ট কোয়েশ্চেনটা দেখো, হাউ ফার অ্যান্ড ইন হুইচ ডিরেকশন ইজ ই নাও ফ্রম পয়েন্ট এ, ও পয়েন্ট এ থেকে ফাইনালি কোন ডিরেকশনে আছে সেটা জানতে চেয়েছে। যদি বলতো অরিজিনাল পজিশন থেকে ও কোন ডিরেকশনে আছে বা কত ডিস্টেন্সে আছে, আমরা কোন মেথডটা অ্যাপ্লাই করতাম, যেটা একদম প্রথমে আজকে শিখেছিলাম যে নোট ডাউন করে নেওয়া ডিরেকশনগুলো এবং ক্যান্সেলেশন মেথড দিয়ে করা। কিন্তু যেহেতু মাঝখানে একটা পয়েন্ট আছে এ, সেই কারণে আমাদের এটা ডায়াগ্রাম ইউজ করে করতে হবে, কারণ এ পয়েন্টের পজিশনটা আমাদেরকে জানতে হবে, বুঝতে পারলে। এ পয়েন্টের পজিশনটা না জানলে আমরা ডিরেকশন বার করতে পারবো না, তাই এটা আমরা ট্রেডিশনালি যেমন ডায়াগ্রাম এঁকে করি সেইভাবেই করব। তো ফার্স্টেই কী করলাম, সাউথে যাচ্ছে 20 কিলোমিটার, এঁকে নিই সাউথে 20, দেন টার্নস লেফট, তাহলে সাউথ থেকে লেফট কোন দিকে হয়, সাউথ থেকে লেফট হয় ইস্টে, ইস্টেও কত যাচ্ছে 15। আচ্ছা বলে রাখি এগুলো কিন্তু তোমরা অবশ্যই
फ्री हैंड डायग्राम करबे जस्ट राफ डायग्राम एमन किछु ना जे एकदम मेजर करे करे आँकते होबे 2015 एग्जामे किन्तु एसब खबरदार करते जाबे ना ताते टाइम वेस्ट होबे जस्ट निजेरा मने राखबे जे 20 बोलछे 15 बोलछे सेगुलो नोट करे नेबे ताहलेई बुझते पारबे कोनटा बेशी लेंथ कोनटा कम लेंथ बस आर किछु ना फ्री हैंड डायग्राम करबे सिम्पल जस्ट हाते हाते पेंसिल बा पेन जा थाकुक ताई दिए आँकबे कोनो स्केल बा किछु दिए आँकते होबे ना बा मेजर करते होबे ना अल राइट नेक्स्ट की करलाम 20 আর 15 হয়ে গেল এবার দেখো এই পয়েন্টটা হচ্ছে আমাদের এ মনে রাখবো হি টার্নস রাইট এ থেকে আবার রাইটে ঘুরছে 14 তাহলে সাউথের দিকে 14 আফটার দ্যাট अगेन টার্নস রাইট এন্ড ওয়ার্কস 10 আচ্ছা সাউথ থেকে রাইট মানে কি লেফট সাউথ থেকে রাইট হয় লেফট লেফটে কত যাচ্ছে 10 তাহলে 10 একে নিলাম বোঝা গেল এটাই হচ্ছে আমাদের ডায়াগ্রামটা নেক্সট আমরা কি করব ডিরেকশনটা চাইছে পয়েন্ট এ থেকে ফাইনাল পজিশন এটা ওর ফাইনাল পজিশন এই জায়গাটা আর পয়েন্ট এটা আছে এখানে তাহলে এই ডিরেকশনটা চাইছে তোমাদের জন্য ডায়াগ্রামটা আমি আরেকবার দেখে দিচ্ছি দেখো এটা হচ্ছে ডায়াগ্রাম যেটা আমি ফ্রেশ করে তোমাদের জন্য অলরেডি লোড করে রেখেছি আমি তোমাদের এঁকে দেখালাম যে প্রথমে কীরকমভাবে আঁকলাম নেক্সট যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় তার জন্য এই ডায়াগ্রামটা দেখাচ্ছি তোমরা খাতার সাথে মিলিয়ে নাও এবং নিয়ে আমায় বলো যে এ পয়েন্ট থেকে এইটা হচ্ছে আমাদের এ পয়েন্ট এই এ পয়েন্ট থেকে এই ফাইনাল পজিশনের ডিরেকশনটা কোন দিক ভেরি ইজি আমি তোমাদের আঁকাটা করিয়ে দিয়েছি জাস্ট আমাকে ডিরেকশনটা বলো দেন আমি ডিস্টেন্সটা বোঝাচ্ছি ডিরেকশন কি হচ্ছে দেখো এ পয়েন্ট থেকে তো তার মানে এই ডিরেকশন তাহলে আমরা রেফারেন্স পয়েন্ট করে নেব এখানে রেফারেন্স পয়েন্টে কি পাচ্ছি ওয়েস্ট আর সাউথ সাউথ আর ওয়েস্টের মাঝখানে কোন ডিরেকশন হয় সাউথ ওয়েস্ট বুঝতে পারলে সাউথ ওয়েস্ট হয় তাহলে সাউথ ওয়েস্ট রিলেটেড অপশনস কি কি আছে অপশন 1 এ আছে আর অপশন 3 তে আছে তাহলে অলরেডি অপশন 2 আর অপশন 4 ক্যান্সেল হয়ে গেল হ্যাঁ রাহুল একদম ঠিক সাউথ ওয়েস্ট ডিরেকশনটা সাউথ ওয়েস্ট কিন্তু এবার এখানে কি টুইস্টটা কোথায় আমাদের এখানে ডিস্টেন্সটাও চাইছে তো আমরা ডিস্টেন্স বার করব কি করে করি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই দেখো কোন কোন আমাদের ডিস্টেন্স ছিল এইটা এইটা ডিরেকশন ছিল এটাই ডিস্টেন্স এই ডিস্টেন্সটা কি করে বার করব তোমরা নিশ্চয়ই পিথাগোরাস থিওরেম বা পাইথাগোরাস থিওরেম যেটাকে আমরা বলি সেটা নিশ্চয়ই করেছো রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে হয় আমরা কি জানি এই অ্যাঙ্গেলটা তো রাইট অ্যাঙ্গেল সরি ওকে আমরা কি জানি যে এই অ্যাঙ্গেলটা হয় রাইট অ্যাঙ্গেল সাউথ আর ওয়েস্টের মাঝখানে বুঝতে পারলে তার মানে আমরা এটা একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বলতে পারি এবং আমরা পিথাগোরাস থিওরাম অ্যাপ্লাই করব কিরকমভাবে করব এটা 14 আর এটা 10 তাহলে এটা কি হবে এদের স্কোয়ারের সাম করে রুট ওভার তার মানে 10 স্কোয়ার প্লাস 14 স্কোয়ার তার অ্যান্সার কত হয় এটা তোমরা নিশ্চয়ই জানো 10 স্কোয়ার মানে 100 100 প্লাস 14 স্কোয়ার মানে 196 তাহলে সাম করলে হবে কত 296 বোঝাতে পারলাম 296 এটা রুট ওভার করব এটা রুট ওভার করা খুব একটা কঠিন ব্যাপার নয় এটাকে আমরা রুট করলে আমরা কী পেতে পারি 2√74 কেন কীভাবে পেলাম আমরা এটাকে ফ্যাক্টর করে দেব দেখো এখানে আমি এত কিছু দেখাচ্ছি না এটা তোমরা জানো এটা তোমরা নিজেরা খাতায় করবে আমি জাস্ট প্রসেসটা বলে দিচ্ছি কী করব 296 এসছে তো 296 296কে আমরা 4-এর এটা মাল্টিপল হয় তা 4-এর স্কোয়ার রুট তো আমরা করতে পারি 4 ইনটু করে দেবো 4 ইনটু কত আসবে 74 তো 74-এর রুট হয় না তাই 74টা রুটের আন্ডারে থাকবে আর 4-এর রুট হয়ে যায় 2 4-এর রুট হয়ে যায় 2 তাহলে হয়ে যাবে 2√74 ওকে রাহুল অ্যান্সার দিয়েছে 2√74 একদম ঠিক তাহলে আমরা ডিরেকশন পেয়েছিলাম সাউথ ওয়েস্ট আর ডিস্টেন্স পেয়েছি 2√74 তাহলে অপশন 1 আর 3-এর মধ্যে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন 3 অলরাইট অপশন 3 আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে চলে যাচ্ছে নেক্সট কোয়েশ্চেনে কোয়েশ্চেন নাম্বার 10 এটাও দেখো এক্স অ্যান্ড ওয়াই দুজন চিলড্রেনের সম্পর্কে বলা হয়েছে তো এটা তোমরা নিজেরা ট্রাই করো তোমরা নিজেরা ট্রাই করো এবং আমাকে অ্যান্সার করো এক্স অ্যান্ড ওয়াই আর টু চিলড্রেন প্লেয়িং আ গেম দে স্টার্ট ফ্রম দ্য সেম পয়েন্ট এক্স ওয়াক্স 11 মিটার নর্থ দেন টার্নস টু হিজ রাইট অ্যান্ড ওয়াক্স 21 মিটার অ্যাট দ্য সেম টাইম ওয়াই ওয়াক্স 11 মিটার ইস্ট দেন টার্নস সাউথ অ্যান্ড ওয়ার্কস 5 মিটার দেন টার্নস টু হিজ লেফট অ্যান্ড ওয়ার্কস 10 মিটার হোয়ার ইজ ওয়াই নাও উইথ রেসপেক্ট টু দ্য পজিশন অফ এক্স তো এটা তোমরা ট্রাই করো আমিও অলরেডি স্টার্ট করছি তোমরাও করতে থাকো
দুজন সম্পর্কে বলা হয়েছে আবার সেম পয়েন্ট থেকে। তো আমরা একটু আগে সেম পয়েন্ট থেকে দুজন এরকম একটা ডায়াগ্রাম করেছিলাম, তো এটা তোমরা পারবে, তোমরা কনফিডেন্টলি একবার চেষ্টা করে দেখো। ফার্স্টে কি করব, এক্স এক্স এর ডিরেকশনগুলো করে নেব। দেখো এক্স কি করছে, সাপোজ এখান থেকে স্টার্ট করছে এক্স, ফার্স্টে কোন দিকে যাচ্ছে, 11 মিটার নর্থ, তো এঁকে নিলাম 11 মিটার নর্থ। দেন টার্নস টু হিজ রাইট, রাইটে যাচ্ছে, কতটা যাচ্ছে রাইটে, 21 মিটার, তো একটু বড়ো করে এঁকে নিলাম 21 মিটার। নেক্সট কোন দিকে যাচ্ছে, আচ্ছা এক্স এর ডিরেকশন ওই অবধি হয়ে গেল, তাহলে এক্স এর ফাইনাল পয়েন্ট এইটা। নেক্সট স্টার্ট হচ্ছে ওয়াই, ওয়াই স্টার্ট করছে সেম পয়েন্ট থেকে, 11 মিটার ইস্টে যাচ্ছে, তাহলে আমি এখানে এক্স এর পাশেই ওয়াই লিখে নিলাম। ওয়াই এবার কত যাচ্ছে, 11 মিটার ইস্টে, তাহলে 11 মিটার ইস্ট হলো। দেন টার্নস সাউথ অ্যান্ড ওয়ার্কস 5 মিটার, সাউথের দিকে 5 মিটার যাচ্ছে, এঁকে নিলাম। দেন টার্নস টু ইজ লেফট, সাউথ থেকে লেফট, তাহলে সাউথ থেকে লেফট মানে ইস্ট, ইস্টেও বাকিটা কতটা যাচ্ছে, 10 মিটার। তো দেখো এখানে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস কি, ডিস্টেন্সগুলো দেখো, এক্স এর বেলায় ছিল এখানে 21, তো আর ওয়াই এর বেলায় এটা 11, তো 11টা আমরা 21 থেকে একটু শর্ট করে আঁকলাম, এবং পরে দেখো আবার এদিকে 10 বলেছে, 11 প্লাস 10 কত হয়, 21, তার মানে এই লাইনটা একদম স্ট্রেট লাইন হবে, বুঝতে পারলে তো, এই লাইনটা একদম স্ট্রেট লাইন হবে, কারণ 21 আর 11 প্লাস 10 ইকুয়ালস টু 21, তাই জন্য এটা কিন্তু বাড়বে না, এটা একদম স্ট্রেট লাইন হবে। আর আমাদের যে ফাইনাল অ্যান্সারটা চেয়েছে, ওয়াই এখন কোথায় আছে, ওয়াই এই পজিশনে আছে, তাহলে ওয়াই কোথায় আছে এক্স এর রেসপেক্টে, এক্স আছে এইখানে, ওয়াই আছে একদম নিচে, তাহলে সাউথে আছে, এইটুকুনি বোঝাই যাচ্ছে। এবার ডিস্টেন্সটা দরকার, ডিস্টেন্স কীভাবে পাবে, 11 প্লাস এইটা দেখো 5 ছিল, এই পর্যন্ত তো 11, এই পর্যন্ত হচ্ছে 5। তোমাদের জন্য আমি ডায়াগ্রামটা ফ্রেশ করে দেখিয়ে দিচ্ছি, দেখো ডায়াগ্রামটা করা আছে, এটা তোমরা চেক করো আর আমাকে অ্যান্সারটা করে পাঠাও যে ওয়াই এখন এক্স এর রেসপেক্টে কোন দিকে। আমি তোমাদের হিন্ট অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা শুধু ক্যালকুলেশনটা করে আমাকে বলো। এটা কিন্তু খুব ইজি, একদম স্ট্রেট লাইন ডিরেকশন আছে, মানে হয় নর্থ হবে বা সাউথ হবে, কিন্তু কোনো মিক্সড ডিরেকশন হবে না, স্ট্রেট লাইন আছে। তো 11 প্লাস 5 আমরা করবো, ওকে 11 প্লাস 5 করবো, কারণ কি এখানে এক্স এর ফাইনাল পজিশন, এখানে ওয়াই এর ফাইনাল পজিশন, এই পর্যন্ত হচ্ছে 11 আর এইটুকুনি হচ্ছে অলরেডি 5, 11 প্লাস 5 কত হয়, 16, তো আমাদের অ্যান্সার হচ্ছে 16 মিটার সাউথ, 16 মিটার সাউথ, আচ্ছা এটা হচ্ছে অপশান 3। রাইট রাহুল, 11 প্লাস 5 একদম ঠিক তোমার উত্তর, 16 মিটার সাউথে হবে। চলে যাচ্ছে আমাদের পরের কোয়েশ্চেনে, আ ম্যান ট্রাভেলস 25 কিলোমিটার টুয়ার্ডস দ্য ওয়েস্ট অ্যান্ড দেন টার্নস 90 ডিগ্রি টু হিজ লেফট। ওকে, সামনের কিছু কোয়েশ্চেন আমরা দেখতে চলেছি যেগুলো ডিগ্রিজ বেসড, খুব ইম্পর্টেন্ট ফর এনি এক্সাম, তো তোমরা খুব কেয়ারফুলি ফলো করো, আর যারা জয়েন হয়ে আছো তারা অ্যান্সার করার চেষ্টা করো, করে আমাকে পাঠাও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আমি তোমাদের যেভাবে বোঝাচ্ছি সেটা তোমাদের কাছে ক্লিয়ার হচ্ছে নাকি। তোমরা সেশনটা শেয়ার করে দাও, তোমাদের বাকি বন্ধুদেরও জয়েন করতে বলো। আ ম্যান ট্রাভেলস 25 কিলোমিটার টুয়ার্ডস দ্য ওয়েস্ট অ্যান্ড দেন টার্নস 90 ডিগ্রি টু হিজ লেফট অ্যান্ড ট্রাভেলস আনাদার 4 কিলোমিটার, ফাইনালি হি টার্নস লেফট অ্যান্ড কভার্স 25 কিলোমিটার, ইন হুইচ ডিরেকশন ইজ হি নাও ফ্রম হিজ অরিজিনাল পজিশন। ট্রাই করো, আমিও স্টার্ট করছি, আমি তোমাদের একটু টাইম দিচ্ছি, তোমরা যদি করে আমার অ্যান্সার দাও তাহলে খুবই ভালো। তোমরা এই চ্যানেলের সাথে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং এই চ্যানেলের ভিডিওস অবশ্যই ফলো করো। অলরেডি এর আগে 1 উইক ধরে অনেক ভিডিওস এখানে লাইভ ক্লাস হয়েছে এবং সেই রেকর্ডেড ভিডিওস অলরেডি আপলোডেড আছে, তোমরা যদি সেগুলো না দেখে থাকো তো সেগুলোও দেখে নেবে, এবং আপকামিং যে ভিডিওস সেগুলোও লাইভ অ্যাটেন্ড করার চেষ্টা করো। আমরা তোমাদের জন্য করছি এই সেশনগুলো, এগুলো খুব ভাইটাল ফর দ্য আপকামিং এক্সামস, তো তোমরা অবশ্যই এগুলো লাইভ অ্যাটেন্ড করো এবং এই কোয়েশ্চেনটা সলভ করো আপাতত। ওকে, আমি একটা অ্যান্সার পেয়েছি, নর্থ। আচ্ছা রাহুল, আমার মনে হচ্ছে তুমি আবার কিছু মিস্টেক করছো, তো তুমি আরেকবার চেক করে নাও তোমার অ্যান্সার।
তুমি তোমার অ্যান্সারটা চেক করে নাও একবার, আর আমি স্টার্ট করছি। আ ম্যান ট্রাভেলস 25 কিলোমিটার টুয়ার্ডস ওয়েস্ট। তো এটা আমরা আবার কি করব, সেই প্রথম যেভাবে শেখালাম সেইভাবে করব। লিস্ট ডাউন করে নেব, ওয়েস্টে আগে কত যাচ্ছে 25, আফটার দ্যাট হি টার্নস 90 ডিগ্রি টু হিজ লেফট। ওয়েস্ট থেকে লেফট কোন দিকে হয়, সাউথের দিকে, 90 ডিগ্রি লেফট মানে সাউথ। তাহলে সাউথের আন্ডারে আমরা কত যাচ্ছি, 4 কিলোমিটার, সাউথের আন্ডারে 4 কিলোমিটার যাচ্ছে। ফাইনালি হি টার্নস লেফট, সাউথ থেকে আবার লেফটে যাচ্ছে মানে ইস্ট, ইস্টে কত যাচ্ছে 25। ইন হুইচ ডিরেকশন ইজ ই নাও ফ্রম ইস অরিজিনাল পজিশন। দেখো রাহুল, তোমার অ্যান্সার নর্থ বেরিয়েছে কিন্তু সেটা ভুল আছে। দেখো স্ক্রিনে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, ওয়েস্টে 25, সাউথে 4, আর ইস্টে 25। ওকে, তাহলে অরিজিনাল পজিশন থেকে ও অলরেডি কোন ডিরেকশনে আছে, ওয়েস্ট আর ইস্ট অপোজিট। আগেরগুলো যেমন সাউথ আর নর্থ ক্যান্সেল হচ্ছিলো, এখানে ওয়েস্ট আর ইস্ট ক্যান্সেল হয়ে যাবে, রিমেনিং সাউথ 4 কিলোমিটার। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে 4 কিলোমিটার ডিস্টেন্স বললে, কিন্তু এখানে ডিস্টেন্স চাইনি, ডিরেকশন চেয়েছে, ডিরেকশন সাউথ লেখাই আছে একদম হেডিং করে সাউথ। সো নর্থ কিন্তু হচ্ছে না, তুমি একবার চেক করে নাও। ওকে রাহুল, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, ভুল হতে পারে, ঠিক আছে, তুমি বুঝতে পেরেছো, একদম ঠিক আছে। আচ্ছা, আমার কাছে আরেকটা অ্যান্সার এসছে আয়ুষের, ইস্ট, ইস্ট হবে না। দেখো অলরেডি আমি করে দেখিয়েছি, এটার অ্যান্সার আছে সাউথ। একবার চেক করে নাও, আমি ওয়েট করছি, যদি বুঝতে পেরে না থাকো তাহলে অবশ্যই আমাকে বলবে, আমি আরেকবার বুঝিয়ে দেব। ওয়েস্টে প্রথমে 25 কিলোমিটার, দেন তার থেকে যাচ্ছে 90 ডিগ্রিজ লেফটে, 90 ডিগ্রিজ লেফট মানে সাউথে, সাউথে 4 কিলোমিটার, আফটার দ্যাট আবার লেফটে যাচ্ছে, তাহলে সাউথ থেকে লেফট মানে ইস্ট, ইস্টে 25 কিলোমিটার, তাহলে ওয়েস্ট আর ইস্ট ক্যান্সেল হয়ে গেল, রিমেনিং সাউথ 4 কিলোমিটার। হোক তোমরা সবাই বুঝতে পেরেছো যারা এখন লাইভ দেখছো, যদি কারোর কোনো প্রবলেম থাকে আমাকে অবশ্যই বলবে, আমি রিপিট করে দেবো। ওকে আয়ুষ, হ্যাঁ সাউথ। তাহলে আমি নেক্সট কোয়েশ্চেনে যাচ্ছি। আ ম্যান ইজ ফেসিং টুয়ার্ডস ইস্ট, হি টার্নস 270 ডিগ্রিজ ক্লক ওয়াইজ অ্যান্ড দেন টেক্স আ রাইট টার্ন, ফাইনালি হি টার্নস 90 ডিগ্রিজ অ্যান্টি ক্লক ওয়াইজ, হুইচ ডিরেকশন ইজ হি ফেসিং নাও। তো দেখো এটা একটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কেন ইম্পর্টেন্ট, কারণ এখানে ডিগ্রিজও আছে আবার ডিরেকশনও দেওয়া আছে, আবার ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এইগুলোও বলা আছে। তো অনেক কিছুর মিক্সচার এই কোয়েশ্চেনটা, তো অনেকগুলো আমাদের মেথডস একসাথে কাজে লাগবে, কীরকম আমি তোমাদেরকে বলে দিই অলরেডি, টাইম ওয়েস্ট না করে। দেখো প্রথমেই ইস্টে ফেস করে আছে, তো আমরা নোট ডাউন করে নিলাম ইস্টের দিকে ফেস করে আছে। এবার কী করবো, আমরা এতক্ষণ যেমন আমরা লিস্ট বানাচ্ছিলাম যে ইস্ট ওয়েস্ট সাউথ এর আন্ডারে আমরা ডিস্টেন্সগুলো লিখছিলাম, এই কোয়েশ্চেনটার ক্ষেত্রে পার্টিকুলারলি আমরা কী করবো, ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ বলে দুটো হেডিং বানিয়ে নেব। ওকে, আমি ক্লকওয়াইজটা সিএল দিয়ে দেখালাম, অ্যান্টি ক্লকওয়াইজটা এসি দিয়ে দেখাচ্ছি। কেন এরকম করলাম, কারণ প্রথমে ইস্টের দিকেও টার্ন করে আছে, তারপর কী বলছে, হি টার্নস 270 ডিগ্রিজ ক্লকওয়াইজ, তো আমরা ক্লকওয়াইজের আন্ডারে 270 ডিগ্রিজ লিখে দিলাম, বোঝা গেল। দেন টেক্স আ রাইট টার্ন, আচ্ছা এবার আমরা কী করবো, রাইট টার্নটা কী করবো, ইস্টের সাথে করে নেব, ইস্ট থেকে আমি লিখে রাখলাম রাইট টার্ন করেছে, অল রাইট, ইস্ট থেকে রাইট টার্ন করেছে আর ক্লকওয়াইজে 270 ডিগ্রি করছে। আমরা দুটো আলাদাভাবে করছি, পরে দুটোকে যোগ করে দেবো একসাথে, একসাথে আমরা মিলিয়ে দেবো, সেটা কীরকম পরে আমি বোঝাচ্ছি। ক্লকওয়াইজে 270 হয়েছে, দেন রাইট টার্ন হয়ে গেছে, ফাইনালি হি টার্নস 90 ডিগ্রিজ অ্যান্টি ক্লকওয়াইজ, এবার অ্যান্টি ক্লকওয়াইজে 90 ডিগ্রিজ, তাহলে অ্যান্টি ক্লকওয়াইজের আন্ডারে আমরা 90 ডিগ্রিজ লিখে দিলাম। আচ্ছা, আমার কাছে একটা অ্যান্সার এসছে রাহুলের, রাহুল বলছে সাউথ হচ্ছে। আচ্ছা রাহুল, আমার মনে হচ্ছে আবার কিছু মিস্টেক হচ্ছে তোমার বোঝার ক্ষেত্রে, তুমি একবার আমি যেটা বলছি সেটা আগে দেখে নাও, তারপর তুমি দেখো যে তুমি বুঝতে পারলে নাকি। দেখো ক্লকওয়াইজে 270, অ্যান্টি ক্লকওয়াইজে 90 ডিগ্রি, তো আমরা আবার ক্যান্সেলেশন করবো, ক্যান্সেলেশন কীরকম হবে, 270 মাইনাস 90, তাহলে 270 মাইনাস 90 কত হয়, 180 ডিগ্রি, 180 ডিগ্রি ও কোন ডিরেকশনে আছে, ক্লকওয়াইজে, ক্লকওয়াইজটা গ্রেটার ছিল 270 আর অ্যান্টি ক্লকওয়াইজটা 90। হ্যাঁ ঠিক আছে, তুমি চেক করো, চেক করে দেখো, তোমার অ্যান্সার নিশ্চয়ই ঠিক আসবে। 270 মাইনাস 90, 180 ডিগ্রি হয়, তাহলে 180 ডিগ্রিটা হচ্ছে ক্লকওয়াইজের আন্ডারে থাকবে, কারণ ক্লকওয়াইজটা গ্রেটার ছিল, ক্লকওয়াইজটা গ্রেটার মানে 180 ডিগ্রি, আর ইস্ট থেকেও রাইটে গেছিলো, ইস্ট থেকে রাইটটা কোন দিকে হয়, ইস্ট থেকে রাইট মানে হচ্ছে সাউথ,
তার মানে ইস্ট থেকে রাইটে ও সাউথে ছিল আর ফাইনাল ডিগ্রিসটা বেরিয়েছে ক্লকওয়াইজে 180 ডিগ্রিস তাহলে সাউথ থেকে ও 180 ডিগ্রিস ক্লকওয়াইজ টার্ন করছে ক্লকওয়াইজ মানে ক্লক যেদিকে ঘোরে এদিকে ওকে তো আমি স্ক্রিনটা একটুখানি ক্লিয়ার করছি তোমাদেরকে বোঝানোর সুবিধার জন্য তোমরা এটা মনে রাখো বা খাতায় নোট ডাউন করে রাখো ওর ডিরেকশন আছে সাউথে সাউথ থেকে ও 180 ডিগ্রি ক্লকওয়াইজে যাবে এবার আমি দেখাচ্ছি দেখো আমরা এরকম আঁকি তো নর্থ ইস্ট সাউথ ওয়েস্ট এটা সাউথ আর 180 ডিগ্রি ক্লকওয়াইজ মানে ও এই দিকে যাচ্ছে এই পোর্শনটা 90 আবার এই পোর্শনটা 90 মিলে 180 তাহলে ও সাউথ থেকে 180 ডিগ্রি ক্লকওয়াইজে গেলে সেটা নর্থ হবে একদম ঠিক রাহুল তোমার অ্যানসার নর্থ বেরিয়েছে একদম ঠিক তাহলে আমাদের অপশন 3 অ্যানসার যাচ্ছি আমাদের নেক্সট কোয়েশ্চেনে এই কোয়েশ্চেনটাও ডিগ্রিজ বেসড তো আমি আগেরটা বোঝালাম আশা রাখি এই কোয়েশ্চেনটা তোমরা খুব ভালোভাবে সলভ করতে পারবে খুব কম সময় তো এটা চটপট আমাকে অ্যান্সার করে জানাও আ ম্যান ইজ ফেসিং ইস্ট হি টার্নস 60 ডিগ্রিজ ইন দ্য অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশন অ্যান্ড দেন আগেন টার্নস আনাদার 120 ডিগ্রিজ ইন দ্য সেম ডিরেকশন হুইচ ডিরেকশন ইজ হি ফেসিং নাও তাহলে ও ফাইনালি এখন কোন ডিরেকশনে ফেস করে আছে সেটা জানাও A man is facing east. East থেকে start হচ্ছে তো তোমরা নোট ডাউন করে নেবে কি ইস্ট অলরেডি ও ফেসিং ইস্ট আফটার দ্যাট একইভাবে তোমরা অ্যান্টি ক্লকওয়াইজ আর ক্লকওয়াইজ দুটো হেডিং বানিয়ে নাও যার আন্ডারে যত ডিগ্রিজ আছে সেটা নোট ডাউন করে নাও আমি ঠিক এইভাবেই তোমাদের শেখালাম আগেরটা তোমরা এই প্রসেসটা ফলো করো এক্ষুনি অ্যান্সার পেয়ে যাবে ফার্স্টে ইস্টে অলরেডি ছিল দেন আমি দুটো হেডিং বানিয়ে দিলাম ক্লকওয়াইজ অ্যান্ড অ্যান্টি ক্লকওয়াইজ হি টার্নস 60 ডিগ্রিজ ইন দ্য অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশন অ্যান্টি ক্লকওয়াইজের আন্ডারে 60 ডিগ্রি লিখে দিলাম অ্যান্ড দেন আগেন টার্নস আনাদার 120 ডিগ্রিজ ইন দ্য সেম ডিরেকশন আচ্ছা এখানে ক্লকওয়াইজ দিয়ে কিছু দেয়নি সেম ডিরেকশনে 120 ডিগ্রিজ তাহলে অ্যান্টি ক্লকওয়াইজের আন্ডারে 120 ডিগ্রি আমি লিখে দিলাম হুইচ ডিরেকশন ইজ হি ফেসিং নাও তাহলে এখন কোন ডিরেকশনে আছেন তো আমরা সাম করে নেবো অ্যান্টি ক্লকওয়াইজে 180 ডিগ্রিজ এবার তোমরা ডিরেকশনের অ্যারোটা এঁকে নাও ইস্টে ছিল 180 ডিগ্রিজ অ্যান্টি ক্লকওয়াইজ যাবে অ্যান্টি ক্লকওয়াইজ মানে এই ডিরেকশনে ওকে রাহুল তোমার অ্যান্সার ওয়েস্ট বেরিয়েছে যেটা একদম কারেক্ট অ্যান্সার তো আমাদের কারেক্ট অ্যান্সার অপশন 4 ওয়েস্ট ইস্ট থেকে যদি আমরা 180 ডিগ্রিজ অ্যান্টি ক্লকওয়াইজে যাই তাহলে আমাদের ওয়েস্ট ডিরেকশন আসে কারেক্ট অ্যান্সার নেক্সট কোয়েশ্চেন কোয়েশ্চেন নাম্বার 14 এটাও ডিগ্রিজ বেসড এটাও তোমরা ট্রাই করো এ ট্রাভেলস 12 কিলোমিটার টুয়ার্ডস নর্থ অ্যান্ড দেন টেকস আ লেফট টার্ন অ্যান্ড কভার্স আনাদার 5 কিলোমিটার ফ্রম দেয়ার হি টার্নস 180 ডিগ্রিজ অ্যান্টি ক্লকওয়াইজ অ্যান্ড ট্রাভেলস 10 কিলোমিটার ফার্দার হোয়াট ইজ দ্য মিনিমাম ডিস্টেন্স বিটুইন হিজ ইনিশিয়াল অ্যান্ড ফাইনাল পজিশন তো তোমরা এখন যারা লাইভ আছো রাহুল আমাকে অ্যান্সার করছে আর যারা লাইভ আছো তারাও অ্যান্সার করার চেষ্টা করো করে আমাকে অ্যান্সারটা লিখে জানাও তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আমি তোমাদের কাছে ক্লিয়ার করতে পারছি নাকি আজকের টপিকটা আজকের ট্রিক্সগুলো ক্লিয়ার হচ্ছে নাকি সেটা আমাকে জানাও ওকে তোমরা ট্রাই করো আমিও এক্ষুনি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আচ্ছা দেখো কি বলছে এ ট্রাভেলস 12 কিলোমিটার টুয়ার্ডস নর্থ প্রথমে ও নর্থের দিকে যাচ্ছে 12 কিলোমিটার তো এটা আমরা কিভাবে করব যেমনভাবে আমরা করতাম আগেই লিস্ট বানিয়ে নেব ঠিক আছে নর্থের আন্ডারেও কত যাচ্ছে 12 আফটার দ্যাট ও কোন দিকে যাচ্ছে টেকস আ লেফট টার্ন অ্যান্ড কভার্স 5 কিলোমিটার নর্থ থেকে লেফট মানে কি হয় ওয়েস্ট ওয়েস্টেও যাচ্ছে 5 ফ্রম দেয়ার হি টার্নস 180 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ আচ্ছা দেখো এখানে যেহেতু একটাই মাত্র ডিগ্রি আছে 180 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ তো এটা আমরা খুব ইজিলি মেন্টালি ক্যালকুলেট করে নিতে পারি কীরকমভাবে আমাদের ডিরেকশন অ্যারোগুলো যদি মনে মনে আমরা সেট করে নিই তাহলে অলরেডি ছিল ওয়েস্ট ডিরেকশনে ওয়েস্ট থেকে ও যখন 180 ডিগ্রিজ অ্যান্টি ক্লকওয়াইজে যাবে তার মানে কোন ডিরেকশনটা হবে এইরকমভাবে যাচ্ছে 180 ডিগ্রি মানে ইস্টে যাচ্ছে তাহলে আমাদের ইস্টের আন্ডারে হয়ে যাবে 10 কিলোমিটার বোঝাতে পারলাম নিশ্চয়ই নর্থে যাচ্ছে 12 আফটার দ্যাট লেফট টার্ন মানে ওয়েস্ট ওয়েস্টে যাচ্ছে 5 আর তারপর 180 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ টার্ন করছে তার মানে ইস্টে যাচ্ছে 10 কিলোমিটার হোয়াট ইজ দ্য মিনিমাম ডিস্টেন্স বিটুইন হিজ ইনিশিয়াল অ্যান্ড ফাইনাল পজিশন মিনিমাম ডিস্টেন্স বলছে ইনিশিয়াল আর ফাইনাল পজিশনের মধ্যে কী করব দেখো আমরা ক্যান্সেলেশন মেথড ইউজ করব ওয়েস্ট আর ইস্ট অপোজিট তো তো তাদের ডিফারেন্সটা নিয়ে নেব ওয়েস্ট ক্যান্সেল আউট হয়ে যাবে আর ইস্ট থেকে 10 কেটে 5 পড়ে রইবে দেখো আমি একটুখানি ফাস্ট গেলাম আশা রাখি
এর আগে তো বুঝিয়েছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। যখনই সেম ডিস্টেন্স থাকবে না তখনই কি করব, যেটা গ্রেটার তার থেকে ছোটটাকে মাইনাস দিয়ে দেবো, দিয়ে রিমেনিং যে ভ্যালুটা সেটা লিখবো। তাহলে ইস্টে 10 কেটে 5 হলো, ওয়েস্ট পুরোপুরি ক্যান্সেল আউট হয়ে গেল। তাহলে আমাদের এখন যদি ডিরেকশন চাইতো তাহলে হতো নর্থ আর ইস্ট মিলে নর্থ ইস্ট। আর যেহেতু ডিস্টেন্স চেয়েছে তাহলে কি করব, ডিস্টেন্স মানে সবসময় আমরা কি করব বলেছিলাম, পাইথাগোরাস থিওরেম অ্যাপ্লাই করব, কারণ এটা একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল ফর্ম করে। ওকে, নর্থ আর ইস্ট বলা আছে, তো আমি যে ডায়াগ্রামটা আঁকলাম সেখানে উল্টো হয়ে গেছে। নর্থ আর ইস্ট, তো নর্থে হচ্ছে 12, ইস্টে হচ্ছে 5। তাহলে শর্টেস্ট ডিস্টেন্স বা মিনিমাম ডিস্টেন্স, এই মিনিমাম ডিস্টেন্স যখনই বলবে তার মানে কি, আমাদের পাইথাগোরাস থিওরেম অ্যাপ্লাই করতে হবে। 12² + 5² মানে 144 + 25 = 169, তার রুট ওভার, রাহুলের অ্যান্সার বেরিয়েছে 13, আর সেটাই আমাদের কারেক্ট অ্যান্সার, একদম ঠিক রাহুল। তাহলে অপশন 2 13 কারেক্ট অ্যান্সার, 144 + 25 আন্ডার রুট। চলে যাচ্ছে পরের কোয়েশ্চনে। কোয়েশ্চেন নাম্বার 15, আ গার্ল ইজ স্ট্যান্ডিং ফেসিং টুয়ার্ডস দ্য সাউথ, শি টার্নস 135 ডিগ্রি ইন দ্য অ্যান্টি ক্লক ওয়াইজ ডিরেকশন অ্যান্ড দেন আগেন টেক্স আ 180 ডিগ্রি টার্ন ইন দ্য অ্যান্টি ক্লক ওয়াইজ ডিরেকশন, হুইচ ডিরেকশন ইজ শি ফেসিং নাও। ওকে, তোমরা এটা ট্রাই করো, এটা একদম ডিগ্রিজ বেসড কোয়েশ্চেন, তো এটার জন্য ঠিক আমি যে মেথডটা অ্যাপ্লাই করেছিলাম যে অ্যান্টি ক্লকওয়াইজ লিখে নিয়ে করা, সেই প্রসেসে তোমরা করো। প্রথমে সাউথে আছে, তো সাউথটা তোমরা মনে রাখবে, সাউথ মার্ক করে নাও। দেন 135 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ, দেন আগেন 180 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ। আগে তোমরা এই পর্যন্ত করো যে 135 ডিগ্রি আর 180 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ হলে কত ডিগ্রি ও টার্ন করছে। আমিও স্টার্ট করছি কারণ এই কোয়েশ্চেনটা একটু হলেও ট্রিকি, তো তোমাদেরকে আমি বলে দিই। সাউথ, দেখো প্রথমে দেখে মনে হতে পারে প্রসেস তো একই রকম, কিন্তু ক্যালকুলেশনসটা একটু আলাদা। কেন, ও সাউথ অলরেডি ফেসিং, দেন আমি কী করলাম, অ্যান্টি ক্লকওয়াইজই আছে, ক্লকওয়াইজ সম্পর্কে কিছু বলা নেই, তো অনলি অ্যান্টি ক্লকওয়াইজের আন্ডারে আমি লিখে নিলাম 135 ডিগ্রি আর তাছাড়া আরেকটা 180 ডিগ্রি। তাহলে 135 আর 180 এটার সাম বার করব, এটার সাম হয় কত, 315। অ্যান্টি ক্লকওয়াইজে 135 ডিগ্রি, অ্যান্টি ক্লকওয়াইজে 180 ডিগ্রি, তো সাম করলে হয় 315 ডিগ্রি। 315 ডিগ্রিকে এবার আমরা কীভাবে ব্রেক করে নেব সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিই। 315-এর নিয়ারেস্ট 90 ডিগ্রির মাল্টিপল কত হয়, কেউ কি তোমরা বলতে পারবে আমাকে, তাড়াতাড়ি তাহলে অ্যান্সার করে বলো তো। 315-এর মধ্যে কাছাকাছি 90 ডিগ্রির মাল্টিপেল কত ভ্যালু অবধি পাওয়া যায়, বেশিতে যাবে না কমে, 270। দেখো আমি তোমাদের বলে দিই কি করছি, আমি আমি এখানে 270 ডিগ্রি অবধি পাবো, যেটা হচ্ছে 90 ডিগ্রির এক্স্যাক্ট মাল্টিপেল। তারপরের 90 ডিগ্রির এক্স্যাক্ট মাল্টিপেল হয়, ওকে রাহুল অ্যান্সার দিয়েছে সাউথ ওয়েস্ট, হ্যাঁ রাহুল তোমার অ্যান্সার একদম কারেক্ট, আমি বাকিটা বলে দিই। 270 ডিগ্রির সাথে আর যদি 90 ডিগ্রি অ্যাড করি তাহলে সেটা হয় 360 ডিগ্রি, রাইট, 360 ডিগ্রি হয় 270 সাথে অ্যাড করে, তো আমরা তো 360 অবধি তো যাচ্ছি না, 315 ডিগ্রি আছে, 360-এর কম সেটা, তাহলে আমরা কমে দেখলাম 270 অবধি। তো সাউথ থেকে আমি যখনই 270 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজে যাবো তখন কী হবে, দেখো আমি যদি তোমাদের অ্যারো করে দেখাই, এটা হলো সাউথ, অ্যান্টি ক্লকওয়াইজে 270 মানে এই 90 + 90 + 90 এই কোয়াড্রেন্টে যাবে, ওকে এই প্রথম এই এই ডিরেকশনটায় যাবে, তার মানে সেটা হয়ে গেল ওয়েস্ট। বোঝাতে পারলাম, সাউথ থেকে 270 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজে হয়ে যাবে ওয়েস্ট, ওয়েস্ট হয়ে গেল। এবার আমাদের রিমেনিং কত ছিল, 270 আর 315-এর ডিফারেন্স করলে বেরোয় 45 ডিগ্রি, তো রিমেনিং যে 45 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ সেটা কি, 90 ডিগ্রি মানে সাউথ হয়ে যেত, 45 ডিগ্রি মানে ওদের মাঝখানে, তাহলে সাউথ ওয়েস্ট। তো আমি তোমাদের আরেকবার ব্যাপারটা স্ক্রিনটা ক্লিয়ার করে দেখিয়ে দিই, তোমরা ভ্যালুসগুলো আশা করি খাতায় নোট ডাউন করে নিয়েছ, তো তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে দেখো অলরেডি ছিল আমাদের সাউথ, সাউথ থেকে 270 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ মানে হলো ওয়েস্ট, আর 270 থেকে 315 যেতে আরও 45 ডিগ্রি যেতে হয়, তার মানে আরও 45 ডিগ্রি মানে ওয়েস্ট আর সাউথের মাঝখানে, সাউথ ওয়েস্ট। তো আমাদের অপশন 1 অ্যান্সার। হোপ তোমরা সবাই ঠিকঠাক বুঝতে পেরেছ, যদি কারোর কোনো প্রবলেম থাকে তো আমাকে আবার বলবে, আমি বুঝিয়ে দেবো। আমি চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেনে। আ ম্যান মুভস 24 মিটার্স ইন সাউথ ডিরেকশন
and turns 90 degrees anti-clockwise and moves another 7 meters and takes a right turn and moves 3 meters and then moves 3 meters in the north direction. Find the distance between his initial and his final position. So try koro tomra eta ami tar pore bole dicchi. তো এখানেও একটা ক্যালকুলেশন আছে, ডিস্টেন্স চাইছেন, তাহলে আমাদের ডিস্টেন্স ক্যালকুলেট করতে হবে। তার মানে কি আমরা মেথড অ্যাপ্লাই করব, দেখো তোমরা ট্রাই করে, এক্ষুনি আমি বুঝিয়েছি, দেখো তোমাদের মনে আছে নাকি। প্রথমে 24 মিটার সাউথে যাচ্ছে, তো তোমরা হেডিং করে নাও সাউথে 24। ক্যান্সেলেশন মেথডে এই কোয়েশ্চেনটা আমরা সলভ করব, ঠিক যেমন আগেও করেছিলাম। সাউথের আন্ডারে 24 লিখে নিলাম। নেক্সট দেখো কোন দিকে যাচ্ছে, 90 ডিগ্রিজ অ্যান্টি ক্লকওয়াইজ। 90 ডিগ্রিজ অ্যান্টি ক্লকওয়াইজ মানে সাউথ থেকে ও কোন ডিরেকশনে যাচ্ছে, অ্যান্টি ক্লকওয়াইজ মানে হয় এই দিকটা, তার মানে সাউথ থেকে ও লেফটে গেছে, লেফটে মানে ইস্টে। ইস্টেও কত গেছে, 7। ইস্টেও গেছে 7 অ্যান্ড টেক্স আ রাইট টার্ন, ইস্ট থেকে আবার রাইটে যাচ্ছে। ইস্ট থেকে রাইট মানে কোন দিক হয়, ইস্ট থেকে রাইটে মানে সাউথে, সাউথে ও 3 যাচ্ছে। বুঝতে পারলাম, সাউথেই আগে 24 ছিল, অ্যান্টি ক্লকওয়াইজে দেন 7, তার মানে অ্যান্টি ক্লকওয়াইজ মানে ইস্ট, ইস্টে 7, আফটার দ্যাট আগেন সাউথের দিকে 3 আর আবার নর্থের দিকে 3। তো এই হচ্ছে আমাদের নোট ডাউন করা, লিস্ট করা হয়ে গেল। আচ্ছা রাহুল বলছে আমাকে অ্যান্সার 27। নো রাহুল, তুমি কি একটা পয়েন্ট কিন্তু কিছু মিস করছো, তুমি একবার চেক করো, তোমার ভুল হওয়ার কথা না। আমি শিওর যে তুমি ব্যাপারটা বুঝতে পারছো, কিন্তু কিছু একটা সিলি মিস্টেক করছো যার জন্য তোমার অ্যান্সারটা কারেক্ট হয়নি, তুমি একবার চেক করে নাও। সাউথের আন্ডারে 24 অ্যান্ড 3, ইস্টের আন্ডারে 7, নর্থের আন্ডারে 3। তাহলে আমাদের সাম করলে কি হবে, দেখো সাম যখনই আমরা করব, সাম করার আগেই আমি কি পাচ্ছি, নর্থে একটা অলরেডি 3 আছে তো, আর সাউথেও একটা 3 আছে, তো আমি ওই 3গুলো ক্যান্সেল করে দিলাম। তাহলে সাউথের আন্ডারে 24 রিমেনিং, ইস্টের আন্ডারে 7 রিমেনিং। তাহলে আমাদের শর্টেস্ট ডিস্টেন্স বা ডিস্টেন্স বিটুইন ইনিশিয়াল অ্যান্ড ফাইনাল যখনই বলবে, সেটা সবসময় শর্টেস্ট ডিস্টেন্স হয়, আর শর্টেস্ট ডিস্টেন্স মানেই আমরা পাইথাগোরাস থিওরেম অ্যাপ্লাই করব। সেটা কীরকমভাবে করব, সাউথ আর ইস্ট দেওয়া আছে, দেখে নাও, এই হলো সাউথ আর এই হলো ইস্ট। তাহলে সাউথে হচ্ছে ওর 24 আর ইস্টে হচ্ছে 7। বোঝাতে পারলাম, এই রকম হচ্ছে ডিরেকশনটা। তাহলে এইটা কত হবে, 24² প্লাস 7 স্কোয়ার আন্ডার রুট। 24² মানে 576 আর 7 স্কোয়ার মানে 49, যেটা সাম করলে দেয় 625। তো 625-এর রুট কত হবে, 25 হবে। দেখো এটা কোনো মানে বোঝার অসুবিধা হওয়ার কথা না, তাও যদি কারোর কোনো প্রবলেম হয়, ডাউট থাকে আমাকে বলো, আমি আরেকবার রিপিট করে দেবো, আদারওয়াইজ আমি নেক্সট কোয়েশ্চেনে মুভ করছি। হ্যাঁ রাহুল একদম ঠিক, অ্যান্সার 25 আসবে। তাহলে আমাদের অপশন 1টা কারেক্ট অ্যান্সার, 25 মিটার। তো চলে যাচ্ছে আমি আমাদের নেক্সট কোয়েশ্চনে। স্টার্টিং ফ্রম আ পয়েন্ট সুরজ ওয়াকড 20 মিটার সাউথ, দেন হি টার্নড লেফট অ্যান্ড ওয়াকড 18 মিটার, হি আগেন টার্নড লেফট অ্যান্ড ওয়াকড 18 মিটার, দেন হি টার্নড রাইট অ্যান্ড ওয়াকড 10 মিটার, হাউ ফার অ্যান্ড ইন হুইচ ডিরেকশন ইজ হি নাও ফ্রম দ্য স্টার্টিং পয়েন্ট। তো আবার আমাদের ডিরেকশন আর ডিস্টেন্স দুটো রিলেটেড কোয়েশ্চেন আছে, তো এটা তোমরা সলভ করা স্টার্ট করবে একদম ঠিক আগেরটার মতন করে, এবং যে ডিস্টেন্সটা আছে সেটা পাইথাগোরাস অ্যাপ্লাই করে বার করবে। স্টার্ট করো, আমিও স্টার্ট করছি, তোমরা ঝটপট করে আমাকে অ্যান্সারটা বলো। স্টার্টিং ফ্রম আ পয়েন্ট সুরজ ওয়াক 20 মিটার সাউথ, তাহলে সাউথেও যাচ্ছে 20 মিটার, দেন হি টার্নড লেফট, সাউথ থেকে লেফটে যাচ্ছে, সাউথ থেকে লেফটে মানে হচ্ছে ইস্ট, ইস্টের দিকেও কত যাচ্ছে 18 মিটার, আফটার দ্যাট কী হচ্ছে, হি আগেন টার্নড লেফট, ইস্ট থেকে ও আবার লেফটে যাচ্ছে মানে নর্থে যাচ্ছে, নর্থেও কত যাচ্ছে, ওকে দাঁড়ো, হি টার্ন লেফট অ্যান্ড ওয়াক 18 মিটার, ওকে আবার 18 যাচ্ছে, নর্থেও 18, দেন হি টার্নড রাইট অ্যান্ড ওয়াক 10 মিটার, নর্থ থেকে আবার রাইটে যাচ্ছে মানে ইস্টে যাচ্ছে, ইস্টে 10। অলরাইট, এত পর্যন্ত হয়ে গেল আমাদের যা ডেটা ছিল সেটা নোট ডাউন করা। এবার আমরা ক্যান্সেলেশন স্টার্ট করব, ক্যান্সেলেশন আমরা স্টার্ট করব।
নর্থ আর সাউথ দিয়ে, নর্থ আর সাউথ অপোজিট পেয়ার, তাহলে অপোজিট পেয়ারের নর্থটা পুরো ক্যান্সেল হয়ে যাবে, সাউথে 20-18 মানে 2 রিমেনিং, আর ইস্টে 18+10 মানে 28, তাহলে 28 আর 2 এই দুটো রিমেনিং রইল। তাহলে আমাদের ডিরেকশন কি, সাউথ আর ইস্ট মিলিয়ে হয় সাউথ ইস্ট। তো সাউথ ইস্টের আমাদের অ্যান্সারের মধ্যে দেখো, এটা খুব একটা সুন্দর কোয়েশ্চেন, যেটা CHSL 2016-এর কোয়েশ্চেন। এখানে তোমরা এই মেথডে যখনই অ্যাপ্লাই করছো, এই মেথডটা অ্যাপ্লাই করলে লাস্টে ডিরেকশন আসছে সাউথ ইস্ট। অপশানে কিন্তু সাউথ ইস্ট দিয়ে একটাই কোয়েশ্চেন করা আছে, একটাই অপশান করা আছে, যেটা অপশান 2, বাকিগুলো কোনোটাই সাউথ ইস্ট নেই। তো আমরা চোখ বন্ধ করে অপশান 2 কারেক্ট অ্যান্সার বলে দিতে পারি। যদি আমাদের আরও একটা সাউথ ইস্ট থাকতো, তাহলে আমাদের ক্যালকুলেট করতে হতো ডিস্টেন্সটা, কিন্তু এখানে প্রয়োজন পড়ছে না, কারণ একটাই সাউথ ইস্ট আছে আর কোনো নান অফ দিস নেই, তাই আমাদের অপশান 2টা কারেক্ট অ্যান্সার হবে। এবার যদি ধরো আরেকটা সেম থাকতো সাউথ ইস্ট, তাহলে আমরা ডিরেকশনটা করে নিতাম কি, 2² + 28² আন্ডার রুট, যেটার অ্যান্সার দিতে হচ্ছে √788। অলরাইট, এইটুকুনি হচ্ছে জাস্ট ট্রিক্সটা ছিল, এখানে ডিরেকশন ডিস্টেন্সটা সলভ করার প্রয়োজন পড়েনি, কিন্তু প্রয়োজন হলে আমরা করতে পারতাম, তাতে কোনো সমস্যা নেই, শুধু একটু লেন্দি হতো। চলে যাচ্ছি নাম্বার 18 কোয়েশ্চেনে, চলো তোমরা এটা সলভ করো। আ ম্যান ওয়ার্কস 5 কিলোমিটার টুয়ার্ডস নর্থ, দেন হি টার্নস টু ইস্ট অ্যান্ড ওয়ার্কস 10 কিলোমিটার, ইন হুইচ ডিরেকশন অ্যান্ড এট হোয়াট ডিস্টেন্স ইজ হি ফ্রম দ্য স্টার্টিং পয়েন্ট। তাহলে ও স্টার্টিং পয়েন্ট থেকে কোন ডিরেকশনে আছে সেটা জিজ্ঞাসা করছে। এটাও আমরা সেম ট্রিক্স অ্যাপ্লাই করবো, যেটা আমরা লিস্ট ডাউন করবো। এটা কিন্তু ভীষণ ইজি কোয়েশ্চেন, এটা তোমরা এমনি ডায়াগ্রাম দিয়েও করতে পারো ডায়াগ্রামেটিক্যালি, কিন্তু তোমরা এটা যদি লিস্ট ডাউন করে করো তাহলেও খুব তাড়াতাড়ি অ্যান্সার চলে আসবে। এবং এই কোয়েশ্চেনটার সাথে আমি তোমাদের আরও কিছু ইম্পর্টেন্ট ট্রিক্স শেখাবো, যেটা ক্যালকুলেশনের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। তো আগে তোমরা এটা সলভ করো, দেন আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমি কী শেখাচ্ছি। তো দেখো, প্রথমেই আমি তোমাদের কী বলতে চাইছি, তোমরা যদি এটা লিস্ট ডাউন করো, এখানে বেশি ইনফরমেশন নেই, নর্থের আন্ডারে যাচ্ছে 5 অ্যান্ড দেন ইস্টের আন্ডারে যাচ্ছে 10, আর কিন্তু কিছুই দেওয়া নেই। তাহলে আমাদের ডিরেকশন কি, নর্থ ইস্ট, নর্থ আর ইস্ট পড়ে আছে, দুটোর ভ্যালু আলাদা, এখানে কোনো ক্যান্সেলেশনের ব্যাপার নেই। তো অবশ্যই হ্যাঁ, নর্থ ইস্ট আমাকে রাহুল অ্যান্সার দিয়েছে, নর্থ ইস্ট কারেক্ট অ্যান্সার রাহুল, ডিরেকশনটা নর্থ ইস্ট। এবার ডিস্টেন্সটা কত, ডিস্টেন্স আমরা কীরমভাবে বার করি, যেটা রিমেনিং থাকে তাদের স্কোয়ার করি আন্ডার রুট, 5² + 10² আন্ডার রুট করলে কত হয়, 100+25 মানে √125, যেটার অ্যান্সার হয় 5√5। তাহলে 5√5 কিলোমিটার নর্থ ইস্ট মানে অপশান এ আমাদের অ্যান্সার। তো এই কোয়েশ্চেনটার মধ্যে তো বিশেষ কিছুই নেই, কেন আমি এই কোয়েশ্চেনটা রেখেছি, কারণ হচ্ছে ভ্যালুস। এখানে তুমি দেখো ভ্যালুসগুলো, তোমরা যারা এখন দেখছো লাইভ সেশন তাদের জন্য বলছি, দেখো এখানে ভ্যালুস আছে নর্থের আন্ডারে 5 আর ইস্টের আন্ডারে 10। তো 5 আর 10-এর মধ্যে একটা রিলেশন আছে কীরকম, 5 5-এর মাল্টিপেল হচ্ছে 10, শুধু মাল্টিপেলই নয় ঠিক ওর ডাবল, বোঝাতে পারলাম, ঠিক ওর ডাবল। তো যখনই আমাদের এরকম কোনো কোয়েশ্চেন থাকবে যেখানে লাস্টে রিমেনিং দুটো ডিরেকশন নর্থ ইস্ট হোক বা সাউথ ওয়েস্ট হোক বা নর্থ ওয়েস্ট বা সাউথ ইস্ট, এনিথিং, দুটোর মিক্সড ডিরেকশন মানে দুটো ডিরেকশনের মিক্সচার যদি থাকে, সেইখানের ভ্যালুগুলো আমরা চেক করব। যদি এরকম হয় যে একটা আরেকটার ডাবল, যেমন এখানে 5 আর 10 একটা আরেকটার ডাবল, তাহলে আমাদের ডিস্টেন্সটা আমরা কী করে বার করব, সিম্পল 5 আর 10-এর মধ্যে যেটা ছোট সেটা লিখব √5 লিখে দেবো। আমি আরেকবার রিপিট করে দিই, যখনই আমরা মিক্সড ডিরেকশন পাবো, মিক্সড ডিরেকশনে যদি ভ্যালুগুলো থাকে একটা আরেকটার ডাবল, আমরা এর আগে ক্যালকুলেশন করছিলাম পাইথাগোরাস থিওরেম ইউজ করে, যেখানে আমাদের স্কোয়ার করতে হচ্ছিলো, সাম করতে হচ্ছিলো, আবার রুট বার করতে হচ্ছিলো, কিন্তু যদি এরকম ভ্যালুস থাকে একটা আরেকটার ডাবল, তখন আমরা কী করব, যেটা ছোটো ভ্যালু 5 আর 10-এর মধ্যে ছোটো গিয়েছিল 5 5 লিখব √5, 5√5 অ্যান্সার হবে। ধরো সাপোজ আমি তোমাদের সুবিধার জন্য, এই কোয়েশ্চেনটা তো হয়ে গেল অপশান এ অ্যান্সার, এবার আমি তোমাদের আরও কিছু ভ্যালুস দিয়ে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। 5 আর 10 হলো, তো এবার ধরো 10 আর 20, ধরো যে মিক্সড ডিরেকশন তাদের দুটো ভ্যালু আছে 10 আর 20, বোঝাতে পারলাম, 10 আর 20 এটার পাইথাগোরাস দিয়ে যদি ডিস্টেন্সটা বার করতে হয় তাহলে কী করতাম, 10² + 20² মানে 100+400, তাহলে কী হতো 500 মানে আমরা কী বলতে পারি 5 × 100, তাহলে √5 করলে কী হতো, √500 করলে 5 × 100 মানে 10√5 হতো,
বোঝাতে পারলাম। এই জিনিসটাই জাস্ট এই ভ্যালু দুটো দেখে কি করে বলে দেবো, 10 আর 20 একটা একটা ডাবল, ছোটোকে 10 তাহলে 10 লিখলাম, তার রুট 5 পাশে লিখে দিলাম। বোঝাতে পারলাম এই ক্যালকুলেশন ট্রিক্সটা। যখনই দেখবো একটা আরেকটা ডাবল, তোমরা যদি এই ব্যাপারটা বুঝে থাকো তাহলে আমাকে বলবে হ্যাঁ বুঝেছো। আচ্ছা রাহুল, তোমার একটা জিনিস বুঝতে ভুল হয়েছে, আমি যেটা বুঝতে পারলাম 10√10 হবে না। আমি কি বলেছি যে সবসময় √5টা কনস্ট্যান্ট থাকবে, রুটের আন্ডারে 5ই হবে, আমরা সবসময় ছোটো ভ্যালুটা নেব রুটের বাইরে লেখার জন্য। বোঝাতে পারলাম যেটা হাফ ভ্যালু বা যেটা মানে অন্যটার হাফ, যেমন এখানে 10 20-র মধ্যে ছোটোটা 10টা হচ্ছে 20-র হাফ, সেইটা লিখবো, সঙ্গে করে √5 লিখে দেবো, √5টা কনস্ট্যান্ট সবসময় √5 হবে। বোঝাতে পারলাম? এবার দেখো আরেকটা ক্যালকুলেশন ট্রিক্স তোমাদের আমি শিখিয়ে রাখি, যেটা খুব কাজে দেবে। ধরো এখানে ডাবল না হয় ভ্যালুটা কী হলো, সেম হলো, ধরো মিক্স ডিরেকশনে ভ্যালুটা সেম হলো, তখন আমরা কী করব, 10 10 কিংবা 5 5, তখন কী হবে, যে ভ্যালুটা রিপিট হচ্ছে সেইটা লিখে দেবো √2। আই হোপ তোমরা বুঝতে পারলে কি বললাম। যখনই মিক্স ডিরেকশনে, আমরা এর আগে শিখলাম কি একটা ভ্যালু আরেকটা ডাবল হলে কি করব, ছোটোটা লিখবো √5 করে দেবো পাশে। যখনই সেম ভ্যালু দেবে 10 10 20 20 5 5, তাদের পাইথাগোরাস অ্যাপ্লাই করে আমরা যে ডিস্টেন্স বার করতাম সেটা শর্টকাটে আমরা কি করে করব, 10² + 10² করতাম, 100+100 মানে 200, 200-এর রুট করতাম, 200-এর রুট এটাই বেরোতো 10√2। সেটাই আমরা শর্টকাটে কী করে করলাম, যে ভ্যালুটা রিপিট হচ্ছে সেইটা লিখে দিলাম, 10 আর 10 থাকলে 10 লিখে দিলাম, পাশে √2টা এখানে কনস্ট্যান্ট। সাপোজ 5 আর 5, তো তাদের পাইথাগোরাস অ্যাপ্লাই করে যে ডিরেকশন বেরোতো, যে ডিস্টেন্স বেরোতো, তার শর্টকাট কী হবে, 5 রিপিট হচ্ছে তাহলে 5 লিখলাম √2। ওকে, এটা একটা খুব ইম্পর্ট্যান্ট ট্রিক্স, যেটা এরকম ভ্যালুস বেরোলে তোমরা খুব তাড়াতাড়ি ক্যালকুলেট করতে পারবে ডিস্টেন্সটা। চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেনে, কোয়েশ্চেন নাম্বার 19। ইন আ কম্পাস ওয়েস্ট ডিরেকশন ইজ শোন অ্যাজ সাউথ, অ্যাজ পার দ্য কম্পাস হুইচ ডিরেকশন শুড আ ম্যান গো টু ইফ হি উইশেস টু মুভ টুয়ার্ডস দ্য ইস্ট। এখানে কী বলতে চাইছেন, একটা কম্পাসের ওয়েস্ট ডিরেকশনটা সাউথ হিসেবে দেখানো আছে, তো কম্পাসটা রং ডিরেকশন দেখাচ্ছে। যদি আমরা ডিরেকশনের অ্যারোগুলো এঁকে নিই, তাহলে ওয়েস্ট ডিরেকশনটা কোনটা হয়, এইটা এটা আমাদের অরিজিনাল ওয়েস্ট, এটা ইস্ট, এটা নর্থ, এটা সাউথ, তো কম্পাসটা ভুলভাল দেখাচ্ছে। কীরকম ভুল দেখাচ্ছে, ওয়েস্টটা সাউথ দেখাচ্ছে, তার মানে কি এই সাউথটা এগিয়ে আসছে ওয়েস্টের জায়গায়। তাহলে একটা লোক কোন দিকে যাবে, ও সে যদি ইস্টে যেতে চায়। কোয়েশ্চেনটা একটুখানি ভালো করে বোঝো, কম্পাসটা তো ভুল ডিরেকশন দেখাচ্ছে, তো লোকটা অরিজিনালি যেতে চাইছে ইস্টে, তো ইস্ট ডিরেকশনে কোন দিক দেখাবে, ইস্ট আমাদের জিওগ্রাফিক্যালি ইস্টটা তো এই দিকে রাইট সাইডে হচ্ছে, তো লোকটা কোন দিকে যাবে বলো, লোকটা কোন দিকে যাবে, ভুল দেখাচ্ছে। আমরা কি হচ্ছে, সাউথটা এগিয়ে আসছে, তাহলে সাউথের জায়গায় ইস্ট এগিয়ে আসবে, ইস্টের জায়গায় নর্থ এগিয়ে আসবে, তার মানে লোকটা কোন দিকে যাবে, নর্থে যাবে। আই হোপ তোমাদের কাছে আমি ক্লিয়ার। তোমরা যদি বুঝতে পেরে থাকো, যারা এখন লাইভ আছো, প্লিজ আমাকে একটুখানি রিপ্লাই করো যে হ্যাঁ বুঝতে পেরেছি, তাহলে আমি প্রসিড করব, নাহলে আমি তো বুঝতে পারছি না। রাইট রাহুল, রাহুল তুমি অ্যান্সার দিয়েছো নর্থ, একদম ঠিক, তার মানে তুমি বুঝেছো, তো আশা রাখি বাকিরাও বুঝেছে যারা দেখছে। কী বললাম আমি, ওয়েস্টটা সাউথ দেখাচ্ছে মানে একটা করে এগিয়ে আসছে, তাহলে ইস্ট যেদিকে সেদিকটা দেখাবে নর্থ, তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হবে নর্থ। ওকে, কোয়েশ্চেন টোয়েন্টি দেখো, ইফ নর্থ ইজ কল নর্থ ওয়েস্ট, এটাও রং ডিরেকশন দিয়ে করে, এটা তোমরা ট্রাই করো নিজেরা। কোয়েশ্চেন নাম্বার 20, ইফ নর্থ ইজ কল নর্থ ওয়েস্ট, সাউথ ইজ কল সাউথ ইস্ট অ্যান্ড সো অন, আ পার্সন ওয়ার্ক স্ট্রেট ফ্রম সাউথ ওয়েস্ট টু নর্থ ইস্ট অ্যান্ড দেন টার্নস লেফট, ওয়ার্ক স্ট্রেট অ্যান্ড আগেন টার্নস লেফট, নাও হ্যাট হোয়াট ডিরেকশন ইজ হি ফেসিং। তো আবার তোমরা ডিরেকশনের অ্যারোগুলো এঁকে নাও, এঁকে নিয়ে নর্থটা নর্থ ওয়েস্ট দেখাচ্ছে সেটা লিখে নাও, তাহলেই বুঝতে পারবে যে কতটা শিফট হচ্ছে। শিফটটা বুঝতে পারলেই অ্যান্সার বেরিয়ে যাবে, কঠিন কিছু নেই। দেখো আমরা যদি এইরকম ডিরেকশনের অ্যারোটা নিয়ে নিই, তাহলে নর্থকে আমরা লিখে নিলাম নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট, তো কী হচ্ছে, নর্থ ইজ কল নর্থ ওয়েস্ট, নর্থ ওয়েস্ট কোন ডিরেকশনটা এটা, তো তাহলে নর্থটা নর্থ ওয়েস্ট হচ্ছে মানে এরকমভাবে নর্থ ওয়েস্টটা 45° এগিয়ে যাচ্ছে, তাহলে বাকিগুলো তোমরা সেইভাবে শিফট করে নাও, নিলেই বুঝতে পারবে।
সাউথটা বলছে সাউথ ইস্ট হয়ে যাচ্ছে, সাউথ ইস্ট তো এইটা হয়, তো সাউথ ইস্টটাও কি হচ্ছে এগিয়ে যাচ্ছে 45 ডিগ্রি। আই হোপ আমি তোমাদের কাছে ক্লিয়ার। আ পার্সন ওয়ার্ক স্ট্রেট ফ্রম সাউথ ওয়েস্ট টু নর্থ ইস্ট। এবার কি বলছে, একটা লোক স্ট্রেট হাঁটছে কোনখান থেকে কোনখানে, সাউথ ওয়েস্ট থেকে নর্থ ইস্টে। আমাদের অরিজিনাল সাউথ ওয়েস্ট কোনটা হয়, এইটা তো, আর নর্থ ইস্ট হয় এইটা। তো সাউথ ইস্ট থেকে নর্থ ইস্টে, সাউথ ওয়েস্ট থেকে নর্থ ইস্টে হাঁটলো, হেঁটে কি করছে, টার্নস লেফট, টার্নস লেফট করছে। তাহলে টার্নস লেফট মানে কোন দিকে যাচ্ছে ও বলো। আ পার্সন ওয়াক স্ট্রেট ফ্রম সাউথ ওয়েস্ট টু নর্থ ইস্ট অ্যান্ড দেন টার্নস লেফট, ওয়াক স্ট্রেট অ্যান্ড আগেন টার্নস লেফট। দেখো এই ডিরেকশনটা যখন ও গেল নর্থ ইস্টে, এর থেকে লেফট মানে কি হয়, এর থেকে লেফট মানে এই ডিরেকশনটা হয়। লেফট মানে কি, আমরা লেফট রাইট সবসময় 90 ডিগ্রির রেসপেক্টে ভাবি, তো 90 ডিগ্রির রেসপেক্টে যদি নর্থ ইস্ট থেকে 90 ডিগ্রি আমরা লেফটে টার্ন করি তাহলে কি হবে, যেটা অরিজিনাল নর্থ ওয়েস্ট সেইটা হবে। দেন আবার লেফট টার্ন করছে, তাহলে আবার 90 ডিগ্রি লেফট, তার মানে কি আবার নর্থ ওয়েস্ট হবে। ওকে রাহুল তুমি অ্যান্সার দিয়েছো সাউথ ওয়েস্ট, তুমি কারেক্ট বাট পার্টলি কারেক্ট। কেন আমি তোমাকে বুঝিয়ে দিই, দেখো এই কম্পাসটা তো রং ডিরেকশন দেখাচ্ছে, তো আমরা কি করছিলাম, সাউথ ওয়েস্ট থেকে নর্থ ইস্টে হাঁটলাম, হেঁটে আমরা 90 ডিগ্রি শিফট করলাম নর্থ ওয়েস্টে, আবার 90 ডিগ্রি লেফটে গেলাম সাউথ ওয়েস্টে। তো এটা হচ্ছে আমাদের জিওগ্রাফিক্যালি আমরা কারেক্ট সাউথ ওয়েস্ট, কিন্তু কম্পাসটা তো ভুল দেখাচ্ছে। কম্পাসে কি হচ্ছে, কম্পাসটা দেখাচ্ছে কি নর্থকে নর্থ ওয়েস্ট দেখাচ্ছে, 45 ডিগ্রি শিফট করে যাচ্ছে। তাহলে সাউথ ওয়েস্ট যেটা অরিজিনালি সেটাকে কি দেখাবে, সাউথ। আই হোপ আমি তোমাকে ক্লিয়ার করতে পারলাম, বা তোমাদের যারা তোমরা দেখছো তাদের কাছে আমি ক্লিয়ার করতে পারলাম যে সাউথ ওয়েস্ট ওর অরিজিনাল ডিরেকশন ঘোরার পরে টার্ন করে ও সাউথ ওয়েস্টেই ফেস করছে, কিন্তু কম্পাসটা কী দেখাচ্ছে, বা যেটা আমরা ডাকছি নাম ধরে, যেটা আমরা ডাকছি নর্থকে নর্থ ওয়েস্ট, সাউথকে সাউথ ইস্ট, তাহলে সাউথ ওয়েস্টকে কী ডাকবো, সাউথ। তাহলে অপশান ওয়ান আমাদের কারেক্ট অ্যান্সার হবে, সাউথ। চলে যাচ্ছে আমাদের নেক্সট কোয়েশ্চনে। আ কম্পাস ইজ ইনকারেক্টলি অ্যালাইন্ড ফর দ্য ডিরেকশন অফ ওয়েস্ট, ইট ইজ শোয়িং সাউথ ওয়েস্ট, হুইচ ডিরেকশন ইট উইল শো ফর নর্থ। এটা তোমরা নিজেরা সলভ করো, করে আমার অ্যান্সারটা বলো। কম্পাসটা ইনকারেক্টলি অ্যালাইন্ড যেখানে ওয়েস্টটা দেখাচ্ছে সাউথ ওয়েস্ট হিসাবে। তো আমি আবার ডায়াগ্রামটা ড্র করে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার জন্য, তোমরাও খাতায় এটা ড্র করে করার চেষ্টা করো। ওয়েস্টটা দেখাচ্ছে সাউথ ওয়েস্ট, এই হলো ওয়েস্ট আর এই হলো সাউথ ওয়েস্ট, তাহলে সাউথ ওয়েস্টটা এগিয়ে আসছে 45 ডিগ্রি। তাহলে নর্থটা কী দেখাবে, ভেরি ইজি, একদম ছোট কোয়েশ্চেন, বলো নর্থটা তাহলে কী দেখাবে। সাউথ ওয়েস্ট 45 ডিগ্রি এগিয়ে আসছে, তাহলে নর্থটা কী দেখাবে, এই হচ্ছে আমাদের অরিজিনাল নর্থ, নর্থটা তাহলে এগিয়ে আসবে 45 ডিগ্রি এই দিকে থেকে এগিয়ে আসবে। তো আমি কী বলতে চাইলাম, অরিজিনাল যেটা নর্থ ওয়েস্ট হতো সেটা এখন নর্থে দেখাবে, 45 ডিগ্রি করে এগোচ্ছে। ইয়েস রাহুল কারেক্ট অ্যান্সার নর্থ ওয়েস্ট, একদম ঠিক, অপশান টু কারেক্ট অ্যান্সার। চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেন। ফোর ভিলেজেস এ বি সি অ্যান্ড ডি লাই ইন আ স্ট্রেট লাইন, ডি ইজ 10 কিলোমিটার্স ফ্রম বি, এ ইজ এক্স্যাক্টলি বিটুইন ডি অ্যান্ড সি ফ্রম বি ইজ 2 কিলোমিটার্স মোর দ্যান ইট ইজ ফ্রম ডি, হাউ ফার ইজ সি ফ্রম বি। দেখো এই কোয়েশ্চেনটা খুব ইম্পর্ট্যান্ট, এটা আবার একটা অনেকক্ষণ বাদে আমরা অন্য ধরনের কোয়েশ্চেন পেলাম, তো এটা তোমরা ট্রাই করো, এটা তোমরা ডায়াগ্রাম দিয়েই করবে অবশ্যই, কারণ চারটে ভিলেজ সম্পর্কে বলা হয়েছে এ বি সি অ্যান্ড ডি, তো চারটে নিয়ে বলা হচ্ছে মানে আমাদের ডায়াগ্রাম অবশ্যই ড্র করতে হবে। স্ট্রেট লাইন আছে তো স্ট্রেট লাইন ডায়াগ্রাম হবে, কোনো জটিল কিছু ব্যাপার নেই, ট্রাই করো। ফোর ভিলেজেস, চারটে ভিলেজের কথা বলেছে এ বি সি অ্যান্ড ডি, যেটা স্ট্রেট লাইনে আছে, ডি ইজ 10 কিলোমিটার্স ফ্রম বি, ডি বলছে বি এর থেকে 10 কিলোমিটার, তো কোনো দিকে তো ডিরেকশন বলে দেয়নি, বলেনি নিশ্চয়ই। দেখো গোটা কোয়েশ্চেনে কোথাও ডিরেকশন বলা নেই, যে কে কার ইস্টে বা কে কার ওয়েস্টে বলেনি, শুধু বলেছে ডি 10 কিলোমিটার্স ফ্রম বি, তো আমরা যেদিকে ইচ্ছা বি যেদিকে ইচ্ছা ডি আঁকতে পারি, শুধু স্ট্রেট লাইন হবে। তো আমি একটা স্ট্রেট লাইন এঁকে নিলাম, আমি বি কে এঁকে নিলাম এই সাইডে, ডি কে এঁকে নিলাম এই সাইডে,
তোদের মাঝে ডিস্টেন্সটা কত 10 টেনটা আমি লিখছি না তার কারণ পরের পয়েন্টগুলো দেখাতে অসুবিধা হবে তোমরা খাতায় টেনটা লিখে নাও কোনো প্রবলেম নেই তোমরা আমি শুধু তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা সেটা করো আমি তারপরে লিখছি আগে আমি টেস্টগুলো করে দিই ডি ইজ 10 কিলোমিটার্স ফ্রম বি এ ইজ এক্স্যাক্টলি বিটুইন ডি অ্যান্ড সি আচ্ছা এ এক্স্যাক্টলি বিটুইন ডি অ্যান্ড সি সেটা তো একদম ঠিক আছে কিন্তু আমরা তো জানি না এখন সি কোথায় তাহলে এ কে আমরা এখনই বসাবো না অ্যান্ড সি ফ্রম বি ইজ 2 কিলোমিটার্স মোর দ্যান ইট ইজ ফ্রম ডি সি বলছে বি এর থেকে 2 কিলোমিটার বেশি যেটা ডি এর থেকে তার ডিস্টেন্স তার থেকে মানে আমি আর একটুখানি সহজ করে বলি আচ্ছা আমার কাছে একটা অ্যান্সার এসছে 8 হবে কি আচ্ছা রাহুল 8 অ্যান্সার হবে না কারণটা কি সেটা তুমি ফলো করো বুঝতে পারবে দেখো সি বলছে আমরা যদি আমি একটা রাফ ডায়াগ্রাম করি ধরো এখানে বি এখানে ডি বি আর ডি এর মাঝে তো অলরেডি 10 হয়ে গেছে এবার যখন বলছে সি ফ্রম বি এই যে এই লাইনটা সি ফ্রম বি ইজ 2 কিলোমিটার্স মোর দ্যান ইট ইজ ফ্রম ডি সি বি এর থেকে 2 কিলোমিটার বেশি যতটা সি আর ডি এর ডিস্টেন্স তার থেকে সিকে যদি আমি বি আর ডি এর বাইরে প্লেস করতাম বাইরে ধরো এইদিকে প্লেস করছি বা এদিকে প্লেস করছি তাহলে আমি কোনোদিনই মেলাতে পারতাম না এই পয়েন্টটা যে সি আর ডি এর ডিস্টেন্স সি আর ডি এর ডিস্টেন্স যাই হোক এক্স ওয়াই জেড হোয়াট এভার তার থেকে সি আর ডি এর ডিস্টেন্স কী হবে বলছে 2 কিলোমিটার কম সরি সি আর বি এর ডিস্টেন্স সি আর বি এর ডিস্টেন্স আই এম ভেরি সরি তোমরা আরেকবার শোনো সি আর বি এর ডিস্টেন্স যেটা আমি দেখো সিকে যদি আমি ডি এর রাইট সাইডে আঁকি তাহলে সি আর বি এর ডিস্টেন্স কী হবে 10 এর থেকে বেশি হবে বি আর ডি অলরেডি 10 আছে তাহলে 10 এর থেকে বেশি হবে কতটা বেশি হবে ডি আর সি এর ডিস্টেন্স যাই হোক এক্স ওয়াই জেড তার থেকে 2 কিলোমিটার্স বেশি বলেছে সি আর বি এর ডিস্টেন্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি বি আর ডি এর মাঝে তো অলরেডি 10 আছে তো 10 কিলোমিটার বেশি হয়ে যাচ্ছে 2 কিলোমিটার বেশি থাকছে না 2 কিলোমিটারের থেকে অনেক বেশি হয়ে যাচ্ছে ডিস্টেন্সটা তো সি কখনোই বাইরে হতে পারবে না বি আর ডি এর বোঝাতে পারলাম আশা রাখি সি যদি বাইরে হয় তাহলে এই যে কন্ডিশনটা সি ফ্রম বি ইজ 2 কিলোমিটার্স মোর দ্যান ইট ইজ ফ্রম ডি এটা কোনোভাবেই আমাদের স্যাটিসফাই হবে না তাই জন্য আমি কি বলতে চাইছি সিটা আমাদের কোনো দিনও বি আর ডি এর বাইরে যাবে না বি আর ডি এর ভেতরে থাকবে তো সেই ক্ষেত্রে আমাদের কীভাবে আমরা ডিকে প্লেস করব মাঝখানে প্লেস করব বি আর ডি এর কীরকম মাঝখানে বলছে সি আর বি এর মাঝে ডিস্টেন্সটা 2 কিলোমিটার বেশি হবে ডি এর থেকে যা তার মানে ডি এর সাথে সি এর ডিস্টেন্স যদি এইটা হয় বি এরটা কী হলো তার থেকে বড় হলো এটা যা এটা তার থেকে ছোট বোঝাতে পারলাম সি আর ডি এর মাঝে ডিস্টেন্সটা কম আর বি আর সি এর মাঝে ডিস্টেন্সটা তার থেকে 2 কিলোমিটার বেশি এই পুরোটা ছিল 10 কে তাহলে এমনভাবে আমরা ডিভাইড করব যাতে করে কি হয় একটা নাম্বার আরেকটা নাম্বারের থেকে 2 কিলোমিটার্স বেশি থাকে তো এটা সিম্পল তোমাদের ইকুয়েশনের অঙ্ক তোমরা ইকুয়েশনস নিশ্চয়ই কোয়ান্সের ক্ষেত্রে সলভ করে থাকেছ কম্পিটিটিভ এক্সামসে লেগেই থাকে ইকুয়েশনস ইকুয়েশন সলভিং একটা ভাইটাল বিষয় তো সিম্পলিফিকেশন বা ইকুয়েশনস আমরা যখন সলভ করি তখন এক্স ধরে যদি তোমরা এটা করে নাও তাহলে 10 এর ক্ষেত্রে আমরা দুটো ভ্যালু পাবো 6 আর 4 যাদের সাম করলে 10 হয় এবং ডিফারেন্স করলে 2 হয় বোঝাতে পারলাম তাহলে একটা আরেকটার থেকে 2 কিলোমিটার বেশি তাহলে এটা যদি 4 হয় এটা 6 হলো দেখো রাহুল তুমি বলছো 4 হবে না অ্যান্সারটা 6 হবে কারণ কি বি আর সি এর মাঝে ডিস্টেন্সটা 2 কিলোমিটার বেশি ডি আর সি এর মাঝেরটা 2 কিলোমিটার কম তো 4 হবে হচ্ছে সি আর ডি এর ডিস্টেন্স বি আর সি এর ডিস্টেন্স হবে 6 বোঝাতে পারলাম আশা করি বি আর সি এরটা গ্রেটারটা হবে তাই 6 হবে তো এখানে আমাদের প্রশ্ন ছিল হাউ ফার ইজ সি ফ্রম বি এ কে বসানোর প্রয়োজন হলো না সি আর বি এর ডিস্টেন্স 6 কিলোমিটার আমরা পেয়ে গেছি অপশন বি বা অপশন 2 চলে যাচ্ছে আমাদের পরের কোয়েশ্চেনে নেক্সট কোয়েশ্চেন দেখে নাম রমন স্টার্টস ওয়াকিং ইন দ্য মর্নিং ফেসিং দ্য সান ওকে এই নেক্সট যে কটা কোয়েশ্চেন করাবো আমরা অলমোস্ট সেশনের শেষের দিকে এসে গেছি এই কটা কোয়েশ্চেন আর 2-3টে কোয়েশ্চেন আছে এই কোয়েশ্চেনগুলো সলভ করাটা খুব ইম্পর্টেন্ট কারণ এই ফেসিং দ্য সান অপোজিট টু সান এই কনসেপ্টটা আমরা একটুখানি ক্লিয়ার করে নেব যেটা খুব ইম্পর্টেন্ট কেন তার কারণ সান রিলেটেড কোয়েশ্চেন যদিও খুব বেশি দেখা যায় না কিন্তু এটা কিন্তু ডিরেকশন ডিস্টেন্সের একটা ভাইটাল পার্ট যেটা থেকে কোয়েশ্চেন আপকামিং এক্সামসে আসতে পারে তো করে রাখা অবশ্যই উচিত
Raman starts working in the morning facing the sun. After some time, he turned to the left. Later again, he turned to his left. At what direction is Raman moving now? तो देखो बोलते facing the sun. Sun के face कोट्स माने कि morning sun कौन दिखे था के east है. हमरा शबाई जानी. बोझते पड़लाम. तार माने वो अखुन east दिखे face कोड़े आचे. All right. ये पोर्चन तो तुमरा एकदम माथर मधे clear कोड़ना. ও রামান অলরেডি ইস্টের দিকে ফেস করে আছে কারণ মর্নিংয়ে সান ইস্টে থাকে এবারও কোন দিকে টার্ন করছে লেফটে যাচ্ছে তাহলে লেফট লিখে দিলাম হি টার্ন টু হিজ লেফট প্রথমে লেফট দেন লেটার আগেন হি টার্ন টু হিজ লেফট আবার লেফট অ্যাট হোয়াট ডিরেকশন ইজ রামান মুভিং নাও তাহলে ইস্ট থেকে দুবার লেফটে যাচ্ছে ইস্ট থেকে দুবার লেফট মানে কি প্রথমবার লেফট হলে হয় কত নর্থ পরের বার আবার লেফট হলে হয় ওয়েস্ট তাহলে ও এখন কোন ডিরেকশনে আছে ওয়েস্ট ব্যাস এইটুকুই একদম মানে ওয়ান লাইন সলভিং তাই দিয়ে একদম পসিবল যেহেতু এটা একজনের সম্পর্কে বলেছেন নেক্সট আমরা আসবো দুজন সম্পর্কে বললে কী হয় রামান তাহলে কি ইস্টে ছিল মর্নিং যেহেতু মর্নিংয়ে সান ইস্টে থাকে তাহলে ইস্ট ফেসিং ছিল ইস্ট থেকে ও দুবার লেফটে টার্ন করলো লেফট মানে লেফট হোক বা রাইট হোক সেটা আমরা সবসময় 90 ডিগ্রি হিসেবে ক্যালকুলেট করবো তাহলে একবার লেফট করলে নর্থ আরেকবার লেফট করলে ওয়েস্ট ফাইনাল অ্যান্সার ওয়েস্ট নেক্সট কোয়েশ্চেন ওয়ান মর্নিং অ্যাট 7 o'clock Naresh started walking with his back towards the sun. Then he turned towards left, walked straight, and then turned towards right and walked straight. Then he again turned towards left. Now in which direction is he facing? দেখো এই কোয়েশ্চেনটাও একদম সিমিলার টাইপ অফ কোয়েশ্চেন সান রিলেটেড এখানে বলছে ও সকালে হাঁটছে নরেশ বলে একজন সকাল 7টায় হাঁটছে তো সকালে সান ইস্টে থাকে এবার নরেশ স্টার্টেড ওয়াকিং উইথ হিজ ব্যাক টুয়ার্ডস দ্য সান তো ওর পিঠের সাইডটা বা পিছন সাইডটা ওর সানের দিকে ফেসিং আছে তাহলে ওর ফেসটা কোন দিকে ফেসিং আছে সানের অপোজিট ফেসিং তাহলে সান যদি ইস্টে থাকে নরেশ হাঁটছে কত ওয়েস্ট সাইডের দিকে ওয়েস্ট ফেসিং ও হাঁটছে ওয়েস্ট থেকে ও প্রথমে লেফটে গেল কিছুক্ষণ স্ট্রেট হাঁটলো তারপর রাইটে গেল আবার কিছুক্ষণ স্ট্রেট হাঁটলো তারপর আবার ও লেফটে গেল তাহলে ও এখন কোন ডিরেকশনে ফেসিং তো ও সানের দিকে ব্যাকওয়ার্ডস করে হাঁটছিল তার মানে ওয়েস্ট ফেসিং ছিল তারপর লেফট রাইট লেফট এইভাবে ও ঘুরছে তাহলে একটা লেফট একটা রাইট ক্যান্সেল হয়ে গেল ওয়েস্ট থেকে লেফট কোন ডিরেকশনে হয় তোমরা যদি ক্যালকুলেট করো ওয়েস্ট থেকে লেফট সাউথে হয় তো আমাদের কারেক্ট অ্যান্সার অপশন এ সাউথ আমি আশা করছি যে কোয়েশ্চেনগুলো বুঝতে অসুবিধা হচ্ছে না আমি যদি ফার্স্ট গিয়ে থাকি বা কারোর কোনো প্রবলেম হয়ে থাকে আমাকে কিন্তু প্লিজ নক করো আমি তাহলে রিপিট করব আদারওয়াইজ আমি পরেরটায় প্রসিড করছি কোয়েশ্চেনগুলো কিন্তু এমনিতে খুব একটা কঠিন নয় জাস্ট একটুখানি কনসেপ্টটা ক্লিয়ার করে রেখো যে সান মর্নিংয়ে কোন দিকে থাকে সেটিংয়ের সময় কোন দিকে থাকে আর কে কোন দিকে ফেস করে হাঁটছে যদি সানের দিকে ফেসিং হয় তাহলে ইস্ট মর্নিংয়ে যদি সানের অপোজিট ফেসিং হয় তার মানে ওয়েস্ট এই ব্যাপারটা একটুখানি মনে রেখো তাহলেই হবে চলে যাচ্ছে আমি নেক্সট কোয়েশ্চেনে নেক্সট কোয়েশ্চেন খুব ইম্পর্টেন্ট কারণ দুজন সম্পর্কে আছে সান রিলেটেড কোয়েশ্চেন ওয়ান মর্নিং উদয় অ্যান্ড ভিশাল ওয়ার টকিং টু ইচ আদার ফেস টু ফেস অ্যাট আ ক্রসিং ইফ ভিশালস শ্যাডো ওয়াজ এক্স্যাক্টলি টু দ্য লেফট অফ উদয় হুইচ ডিরেকশন ওয়াজ উদয় ফেসিং দেখো এই কোয়েশ্চেনটার কনসেপ্টটা খুব ইম্পর্টেন্ট তোমরা এটা কিন্তু খুব কেয়ারফুলি শুনবে এবং যদি বুঝতে অসুবিধা হয় আমার সঙ্গে সঙ্গে নক করবে বলছে দুজন সকালবেলা একে অপরের দিকে ফেস করে কথা বলছিল সকালবেলা মানেই কি সূর্য কোন দিকে থাকবে দেখো শ্যাডো কিসের জন্য হয় সানের জন্য হয় তো এটা সান রিলেটেড কোয়েশ্চেন শ্যাডো আছে মানেই সান রিলেটেড কোয়েশ্চেন সান সকালবেলা ইস্টে থাকে তো আমি লিখে নিলাম ইস্টে সান আছে তাহলে ওরা যখন কথা বলছে আর ওদের যখন শ্যাডো পড়ছে তার মানে ওরা কি করছে এই সাইডে আছে এইখানে একজন আছে এখানে একজন আছে ফেস করে কথা বলছে কে কোথায় আছে সেটা আমি এখনও দেখাইনি বলছি শ্যাডো পড়ছে মানে কি এইখানে যে আছে তার শ্যাডো পড়বে এরকমভাবে এইখানে যে আছে তার শ্যাডো পড়বে এইরকমভাবে আই হোপ তোমরা ক্লিয়ার হলো তোমাদের কাছে ইস্ট থেকে একজন শ্যাডো পড়ছে এই দিকে আরেকজনের শ্যাডো পড়ছে এই দিকে তো নেক্সট আমরা কী করবো উদয় আর ভিশালকে প্লেস করবো কি বলে দিয়েছে তার জন্য ভিশালস শ্যাডো এক্স্যাক্টলি টু দ্য লেফট অফ উদয় উদয়ের লেফটে ভিশালের শ্যাডো তো তোমরা বলো এই যে দুটো শ্যাডো আমি ডিরেকশন দেখালাম কোনটা একটা পার্সনের লেফটে হতে পারে একজন তো ফেসিং এইরকম দুজনের তো মুখোমুখি দাঁড়িয়ে কথা বলছে তার মানে একজন নর্থ ফেসিং একজন সাউথ ফেসিং কার লেফটে শ্যাডো হবে যে সাউথ ফেসিং না যে নর্থ ফেসিং সেটা তোমরা নিজেদের কমন সেন্স অ্যাপ্লাই করে একটুখানি বোঝার চেষ্টা করো
লেফট সাইড কোন দিক হবে, আমি যদি নর্থ ফেসিং হই তাহলে আমার এই দিকটা লেফট হবে, না আমি সাউথ ফেসিং হলে আমার এই দিকটা লেফট হবে। তো এটা তোমরা যদি ভাবো, ভাবলেই বুঝতে পারবে যে নর্থ ফেসিং আছে তার লেফট হবে হচ্ছে এইটা। আমার বাঁ দিক হবে কখন, শ্যাডোর দিকটা আমার বাঁ দিক হচ্ছে কখন, যদি আমি নর্থ ফেসিং হয়ে থাকি। তার মানে কি, কার শ্যাডো লেফটে পড়ছে, বিশালের। তার মানে কি, বিশালে এটা হচ্ছে বিশালস শ্যাডো, আমি এখানে লিখে দিলাম বিশাল SH। তার মানে কি বোঝাতে চাইলাম, লেফট সাইডে বিশালের শ্যাডো পড়ছে। এবার এটা কার লেফট বলেছে, উদয়ের লেফট, বিশালস শ্যাডো পড়ছে উদয়ের লেফটে। তার মানে এই বিশালের যে শ্যাডোটা পড়ছে যেদিকে, সেটা উদয়ের লেফট। তার মানে উদয় নর্থ ফেসিং ছিল, উদয় যদি নর্থ ফেসিং হয় আর বিশাল যদি সাউথ ফেসিং হয়, দুজনেরই শ্যাডো পড়বে, একজনের এই দিকে আর একজনের, আমি যেটা এর আগে দেখালাম, উদয়ের লেফটে। তো বিশালের শ্যাডোটা উদয়ের লেফটে, লেফট সাইড কার হচ্ছে, যে নর্থ ফেসিং। নর্থ ফেসিং তার মানে উদয়কে হতে হবে, তার কারণ উদয়ের লেফটে বিশালের শ্যাডো পড়ছে। বিশালের শ্যাডো এটা, কিন্তু বিশালের শ্যাডো বিশালের রাইটে পড়ছে। আই রিপিট, বিশালের শ্যাডো বিশালের রাইটে পড়ছে, লেফটে পড়ছে উদয়ের, উদয়ের লেফট সাইড হচ্ছে। তাহলে উদয় নর্থ ফেসিং আর বিশাল সাউথ ফেসিং। তো আমাদের কারেক্ট অ্যান্সার কী হবে, আমাদের প্রশ্নটা চেয়েছিল হুইচ ডিরেকশন ওয়াজ উদয় ফেসিং, তাহলে উদয় ওয়াজ ফেসিং নর্থ। তোমরা যদি কেউ বুঝতে না পেরে থাকো, কোনো জায়গায় কোনো প্রবলেম হয়, তো আমাকে প্লিজ নক করো, আদারওয়াইজ আমি পরের কোয়েশ্চেনটায় যাচ্ছি। আই হোপ তাহলে সবার কাছে ক্লিয়ার হয়েছে। নেক্সট কোয়েশ্চেনটাও দুজন রিলেটেড, তো সেটা আমি আবার আরও ভালোভাবে ক্লিয়ার করে দিচ্ছি, তোমরা দেখো নেক্সট কোয়েশ্চেন। ওয়ান ইভিনিং অমিত অ্যান্ড গৌরব ওয়ার টকিং টু ইচ আদার ফেস টু ফেস অ্যাট আ ক্রসিং। ইফ গৌরবস শ্যাডো ওয়াজ এক্স্যাক্টলি টু দ্য লেফট অফ অমিত, হুইচ ডিরেকশন ওয়াজ অমিত ফেসিং। তো এই কোয়েশ্চেনটা তোমরা নিজেরা সলভ করো, এই কোয়েশ্চেনটা আজকের সেশনের লাস্ট কোয়েশ্চেন, আমি এখানেই থামবো। বাকি যে কোয়েশ্চেনগুলো সেগুলো তোমরা পরবর্তীকালে পেয়ে যাবে PDF হিসাবে, তখন তোমরা সেগুলো প্র্যাকটিস করে নিও। ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন যেগুলো ছিল আপকামিং এক্সামসের জন্য, সেগুলো এর মধ্যে অলরেডি আমরা সলভ করে ফেলেছি। তো রেস্ট কোয়েশ্চেন্সগুলো তোমরা প্র্যাকটিস করার জন্য করবে, তো তার মধ্যে থেকে তোমরা সব ট্রিক্স কমেন্ট পেয়ে যাবে যা আমি তোমাদের অলরেডি শিখিয়ে দিয়েছি। ওয়ান ইভিনিং অমিত অ্যান্ড গৌরব ওয়ার টকিং টু ইচ আদার ফেস টু ফেস অ্যাট আ ক্রসিং। ইফ গৌরব শ্যাডো ওয়াজ এক্স্যাক্টলি টু দ্য লেফট অফ অমিত, হুইচ ডিরেকশন ওয়াজ অমিত ফেসিং। এবার ইভিনিংয়ের কথা বলছেন, ইভিনিং মানে কি, সান তখন ওয়েস্টে, তো ওয়েস্টে সান, তাহলে ওরা কথা বলছে কীরকমভাবে, এই দিকে আছে দুজনে, কে কোথায় আছে আমরা বার করব। আচ্ছা, সান যেদিকে তার অপোজিট সাইডে তো শ্যাডো পড়বে, তার মানে একজনের শ্যাডো পড়বে এই পজিশনে, একজনের শ্যাডো পড়বে এই পজিশনে, বোঝাতে পারলাম। এবার বলছে গৌরব শ্যাডো ওয়াজ এক্স্যাক্টলি টু দ্য লেফট অফ অমিত, তো এইদিকে যে দাঁড়িয়ে মুখোমুখি কথা বলছে, মানে একজন নর্থ একজন সাউথে কথা বলছে, ঠিক আছে, মুখোমুখি দাঁড়িয়ে, নর্থে কে, যে ওপরের দিকে আমি দেখিয়েছি, আর সাউথে যে নিচের দিকে, তবেই মুখোমুখি হবে, নাহলে ব্যাক টু ব্যাক হয়ে যাবে। তো আমরা কথা বলি কি, ফেস টু ফেস দাঁড়িয়ে, এখানে মেনশন করাই আছে। এবার বলছে গৌরব শ্যাডো এক্স্যাক্টলি টু দ্য লেফট অফ অমিত, কার লেফট সাইড পড়ছে শ্যাডোর দিকটা, দুজনেরই শ্যাডো দেখো এই সাইডে পড়ছে, বুঝতে পারলে, সানের অপোজিট সাইডে পড়ছে, তো কার ওটা লেফট সাইড হবে, যে সাউথ ফেসিং না যে নর্থ ফেসিং, অবশ্যই যে সাউথ ফেসিং, যে সাউথ ফেসিং তার এটা লেফট সাইড হবে। তোমরা তো যে যার ভিডিওটা তো দেখছো, যখন তোমরা নিজেরা দাঁড়িয়ে দেখে নিতে পারো, একবার নর্থের দিকে ফেস করে দাঁড়াও, দাঁড়িয়ে দেখো তোমার লেফট সাইড কোন দিকে হচ্ছে, একবার সাউথের দিকে ফেস করে দাঁড়াও, দাঁড়িয়ে দেখো কোনটা লেফট সাইড হচ্ছে। আমি এখানে স্ক্রিনে যে ডায়াগ্রামটা দেখাচ্ছি, সেখানে লেফট সাইডটা হচ্ছে যে সাউথের দিকে দাঁড়িয়ে আছে, শ্যাডোটা লেফটে পড়ছে যে সাউথে দাঁড়িয়ে আছে তার। এবার বলছে ওটা গৌরবের শ্যাডো হবে যেটা অমিতের লেফটে পড়ছে, অমিতের লেফট, তাহলে লেফটে দিকে শ্যাডো মানে কি, এখানে অমিত, অমিতের যে লেফট, গৌরবের শ্যাডো কিন্তু এখানে, গৌরবের শ্যাডো এটা, কিন্তু এটা গৌরবের রাইট, অমিতের লেফট হচ্ছে সেই ডিরেকশনটা যেদিকে গৌরবের শ্যাডো পড়ছে। আই হোপ আমি তোমাদের কাছে ক্লিয়ার হতে পারলাম যে গৌরবের শ্যাডো যেদিকটায় পড়ছে সেটা অমিতের লেফট, তো অমিত তাহলে সাউথ ফেসিং, গৌরব নর্থ ফেসিং। তো আমাদের কোয়েশ্চেন চেয়েছিল হুইচ ডিরেকশন ওয়াজ অমিত ফেসিং, অমিত ওয়াজ ফেসিং সাউথ, অপশন টু। তো এই দিয়ে আমি আজকের সেশন শেষ করতে চলেছি। তোমরা এতক্ষণ যারা লাইভ দেখলে, আমি
आशा रखी जे आमी तुम्हारे का क्लियर करते पे ट्रिक्सगुलो और ये सेशन तुम्हारे भलो लेगे भलो लगले लाइक करो चैनल के सबसक्राइब कर नियो और तुम्हारे बाकी फ्रेंड्स शेयर कर दिओ जरा जॉइन करते पर तक बोलो रेकर्डेड वर्शन देखे नीते एवं तुम्हारा जरा एतक्षण देखले सेशन अपकामिंग सेशनसो तुम्हारा अवश्य देखो यटाई रिक्वेस्ट थाकबे तुम्हारे एंड थैंक यू ऑल फॉर वाचिंग दिस सेशन।